Good afternoon. It gives me great pleasure to welcome everyone to an interactive session on de-stress in distress, tackling mental health issues during a pandemic, organized by the internal quality assurance cells of Acharya Sukuma Sen Mahavidyalaya, Purva Bardhaman, and Birpara College, Alipurduar. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠান যেটির নাম হচ্ছে ডি-স্ট্রেস ইন ডিস্ট্রেস। এখানে বিভিন্ন ধরনের যে মানসিক সমস্যাগুলো দেখা দিয়েছে আমাদের এই মহামারীর সময়, সেগুলোর উপরে আমরা একটা আলোচনা চক্র চালাচ্ছি। উই আর স্ট্রিমিং দ্য সেশন অন ইউটিউব লাইভ। উই থ্যাংক দ্য এডুকেশনাল অ্যান্ড কালচারাল স্টেশন অফ রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির বেলুড় for kindly providing us with this platform. The speakers will tackle the various questions that have already been asked through the registration form. However, the speakers will also take up relevant questions from the live chat box. Jara bokta tader kache already kichu shobal chole geche, kichu proshno chole geche, তারা সেইখান থেকে আপনাদের করা রেজিস্ট্রেশন ফর্মের দ্বারা করা প্রশ্নের উত্তর দেবেন। তবে তেমন কিছু প্রশ্ন যদি লাইভ চ্যাট বক্সে আসে তাহলে সেটাকেও ওনারা নিশ্চয়ই আপনাদেরকে উত্তর সঠিক উত্তর দেবেন। রিগার্ডিং কোয়েরিজ ফর ফিডব্যাক ফর্মস ফর অবটেনিং ই সার্টিফিকেটস কাইন্ডলি কন্ট্যাক্ট নিখিলেশ ভট্টাচার্য অ্যাট হিজ হোয়াটসঅ্যাপ নাম্বার উইচ উইল বি গিভেন ইন দ্য chat box as well, but I'm also mentioning it here and you can note it down. It is 83276, and I repeat, 83276900022. এইখানে আপনারা আপনাদের ফিডব্যাক এর কোয়েরি পাঠাতে পারেন। এই এই নাম্বারে যদি আপনারা আপনাদের ফিডব্যাক এর কোয়েরি পাঠাতে চান তাহলে আপনারা পাঠাতে পারেন, এবং ফিডব্যাক ফর্মের লিংকটা এই নাম্বারের থেকে আপনাদেরকে আপনাদের মোবাইলে আপনাদের হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে। উই হ্যাভ অ্যারেঞ্জড অ্যান ইন্টারন্যাশনাল সেমিনার অন জেন্ডার ইস্যুজ অন 20th অ্যান্ড 21st, অ্যান্ড উই আর অলসো গোয়িং টু অর্গানাইজ similar events, similar international and national webinars in future. And I should also like to mention that our colleges have organized, along with the collaboration of Baiju's app, a session telling about how to plan for civil services examination during COVID. And this event is scheduled to take place tomorrow, 27th July at 11 a.m. Other details will be shared with you by and by. So I first invite Dr. Jayanto Mukherjee, who is the principal of Acharya Sukuma Sen Mahavidyalaya, to give the welcome address. This webinar could not have been possible without his support and encouragement. Over to Dr. Mukherjee, please, sir. Thank you, Pritesh. Thank you, Pritesh. Namaskar. Namaskar. Good afternoon, everyone. Good afternoon. I, on behalf of the organizing committee of this webinar, De-stress in Distress, jointly organized by IQSE, Acharya Sukuma Sen Mahavidyalaya, and Birpara College, Alipurduar, welcome you all. It's my proud privilege to welcome our distinguished speakers of the day, Dr. Sudhendu Chakraborty, eminent psychiatrist, and Srimati Totini Dotto, clinical psychologist. Both of them will convene interactive sessions. I welcome all the distinguished participants for the day. And last but not the least, whose inspiration, cooperation, but for his help, it is Dr. Dil Kumar Pradhan, the teacher in charge of Birpara College, and his colleague Nikhilesh. I also welcome them all. Let's hope you all enjoy this interactive session. Thank you.
Thank you very much, sir. Now I welcome Dr. Dil Kumar Pradhan, teacher in charge of Birpada College, to grace us with his welcome address. Sir. Thank you, Sir Pritesh. De-stress in distress. আজকে এই প্যান্ডেমিক অবস্থায় আমাদের মেন্টাল হেলথকে কিভাবে রাখতে হবে বা ঠিক থাকতে হবে এই বিষয়ে নিয়ে যে আমাদের আজকে ইন্টারেক্টিভ সেশন হচ্ছে, এইটাতে আমাদের সাথে আছেন ডক্টর সুধেন্দু চক্রবর্তী আর তিনি দত্ত। বিশেষ দুজন মহাশয়দের আমি প্রথমে স্বাগত জানাচ্ছি, তারপরে আমাদের পূর্ব বর্ধমানের কলেজ আচার্য সুকুমার সেন মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর জয়ন্ত মুখার্জি আর প্রীতেশ আর আমাদের কলেজের নিখিলেশ, সবাইকে আমি প্রথমেই স্বাগত জানাচ্ছি। বিশেষ আমার আন্তরিক হৃদয় থেকে ধন্যবাদ দিচ্ছি আর সাথে সাথে এডুকেশনাল অ্যান্ড কালচারাল স্টেশন রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির তার মেন কর্তা আমাদের রামকৃষ্ণ ভাইকেও আমি স্বাগত জানাচ্ছি আর প্রথম ধন্যবাদ দিচ্ছি। এই কার্যক্রমটা আমাদের সবাইকে, বিশেষ করে যারা পার্টিসিপেন্ট আমাদের ছাত্র আছে, তারা সবাই উপকৃত হবেন এটা আমাদের বিশ্বাস আছে। অলরেডি আমাদের আগে বীরপাড়া কলেজে ডক্টর সুধেন্দু চক্রবর্তী এসেছিলেন আর আমাদের সবাইকে উপকৃত করেছিলেন, আমরা খুবই লাভান্বিত হয়েছিলাম। তো আশা করব আজকের এই কার্যক্রমটা আরো আমাদের খুবই লাভ দেবে, মহত্বপূর্ণ থাকবে, কেন কি এই যে সিচুয়েশনটা খুবই ভয় হতে চলেছে। তো এর মধ্যে আমাদের নিজেকে কিভাবে আমাদের মেন্টালটা ঠিক রাখতে হবে এটা নিশ্চয়ই আমাদের একটা পথটা আমরা পাবো। আমরা সবাইকে স্বাগত আর এই প্রোগ্রাম সাকসেসফুল হোক সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। থ্যাংক ইউ। Thank you so much, sir, for your welcome address. Now I will welcome on virtual stage our first speaker for today. And he is Dr. Sudhindu Chakraborty. He is a psychiatrist of great renown. And I will request him to come on stage and grace us with his observations. And then he might take up question answers directed to him. Thank you, sir. Your stage now. Good afternoon, everyone. Am I audible? I need to know. Yes. Am I audible? Hello. Yes, sir. You are audible. Okay. Yes. Okay. Yes, sir. Okay. You are audible. Thank you. Because I'm very poor at technology. I'm extremely poor at technology. But however, I would like to thank all of my senior and my respected friends here who have organized this wonderful seminar today. My respected gratitude to Dr. Jayante Mukherjee, Vishwajitda, Vishwajit Panda, Pritesh, and my very, very much beloved, respected senior from Birpada College, Dr. Dilip Kumar Pradhan. We have all met, and one of my senior fellow colleague, I have been with her for a number of years, Dr. Tosini Dotto. She had been a mentor, she had been an advisor, and she had been very good collaborator with me for my entire professional life. I thank you all, and also I thank you all my listeners and my friends who have actually desired to come and participate in this very important seminar today. And I have come across one of the messages which have been posted by someone in Punjab. So he's actually asking all of us to speak in English. So I would prefer the English as my medium of language. But if anyone wants me to, I can always shift to my very beloved mother tongue, that is Bengali, as you all know. So, and regarding the surname, it's very catchy and it's very important considering the present COVID situation. Actually, we are all giving a smile, which is artificial now at this moment, because all of our smiles are artificial.
we are all having a deep set fear within ourselves, the fear of getting COVID and the fear of getting us killed in an untimely day. That is, and also the and also our near and dear ones getting affected by this deadly disease. If the fear could have been a little less, had the novel coronavirus 19, COVID-19, being a little known to us. That is the biggest fear, the fear of unknown, which is actually drawing us to this mental morbidity. And we are all facing this kind of mental morbidity. From my professional career, I can assure you that mental illness has already increased 10 times in the last couple of months. And the idea of suicidality has also increased around 10 to 15 times for the last, that I can only assure the recognized part. The latent version, I don't know. No one has got the idea, I believe. So this seminar is very important on addressing these kind of issues. And I am very hopeful that all of us here, especially me and Dr. Patini Dotto, we are here to listen to the queries which people, the students, teachers, and other participants in the seminar are actually facing this crisis. And I ask them and request them to come forward and speak up, because if you don't speak up, we won't know what is going in your mind and we can't help you. So this is perhaps the biggest motive behind this grand venture. So I thank you all once again. Thank you. Sir, if you have questions that have been sent to you, yeah, would you like to take the questions up? Okay. I have, Vishwajita has sent me a huge questionnaire. It's a questionnaire of about 7 pages. Having around, I think, around about 75 to 76 questions there were. There were even questions like that would I be able to succeed in an interview after this session? So I think this kind of questions can be dealt with later on. But what we are actually going to concentrate today is on COVID and COVID-related mental stress and how to distress it. So there were a lot of questions on how to tackle this kind of anxiety which is associated with this COVID crisis. So what I can assure you, I can just give you a little bit of idea why this kind of stress is actually working on. You know, human mind actually works on two things. It works on fight and it works on flight whenever there is a kind of stress. And it's called fight and flight response. It either fights with it or it flies with it. So whenever the danger which is coming, which is imminent, is unknown, this kind of fear becomes all the more violent and involving both the fight and the flight response. So it is very important what we do in this fight and flight response. Should we commit something which is very much harmful to us or all some of the members of our family, or should we go off to a many constructive note, or should we go in and delve into our internal self? So these are the questions which are actually baffling us for the last 2 to 3 months. And what are the co-factors which are actually operating on this issue other than COVID? First of all, this is a lockdown, unlocking, and then it's a lockdown. It's an altered kind of a living which we are being forced to live with. No going down with families, no going down with friends, going down with outings, no poetry recital festivals, no movie theaters, no short vacations. It's a kind of altered living lifestyle which we are all going through because of this COVID. These are not directly due to COVID. Coronavirus did not tell us that no, you go for this lockdown. This is a consequence of COVID outbreak, which is actually having the mental morbidity. The second reason, many of us, we have our state and our country is going for a record spike
in the rate of COVID infection. So there are many families now we can really speak of, since we can officially tell that the community spread has already acquired. So there are many families where there are people who have been infected with COVID, and there are people who are not. So in these cases, these COVID people, these COVID positive people, are being forced to live with people who are not, who are also near and dear to them. So they are living in a home quarantine in the same halls. So how are we supposed to do with that? In the same house, a father and mother gets COVID positive. The two children are not getting COVID positive. So both the parents are worried whether the children are getting infected or not. So they are living in a home quarantine, but in the same house. How is this possible? This is the second issue, which is a consequence of COVID. The third issue is the financial loss. Many of people around us have lost their job, lost their financial security, and they don't know which is a bigger threat to them, whether it's COVID or is the financial threat. How are they going to pay their EMIs? How are they going to deal with the family burden? How are they going to fill up their children's school fees? So these are the things which are not directly due to the COVID, but it is due to the consequences. And these are the consequences which actually lead us to the fourth consequence, that is the social media and the ill manhandling of the social media. We always know, right from my childhood days, I have been instructed to write essays on whether science is a boom or it's a boon to me or it's something to be blamed for. It's like that. The social media is a similar thing. And some uncensored media like Facebook, social groups, and the kind of things which actually dwell into our inner psyche. As, for example, a recent mishap which occurred in Bombay, we all know that the mishap of Sushant Singh Rajput led to a little bit copycat suicide attempts to many of the viewers who have fans, and later on to many people who are actually going into it. They thought that, well, an icon like him can commit suicide. So it is absolutely natural to feel suicidal. So all these, there are also other factors as well. I'm sure Totinidhi will cover those things as well. So all these things are the things which actually become stressful to our mind. And when it's stress, we fight or we flight. So this is a choice what we do. Being a therapist, being a psychiatrist, I would always advise that we can always fight a situation. We have fought. There have been bigger burdens. There have been bigger epidemics, pandemics in the history of human civilization in the earlier days also. Just, we all know now that 100 years back, there had been a terrible Spanish flu outbreak where almost 1/10 of the world's population got infected. And almost a third of the European population got wiped out. But even after that, human civilization has bounced back. There have been many milestones in human civilization, and we have gone till far to this 2020. So we can fight this. So we need this belief. We need to plant this belief in our mind. And we also need to plant this belief that this is not baseless. It is actually immaterial whether the vaccine lands up by 15th August or not. It is the disbelief that history repeats itself. We will overcome this. And there are many people who are, by latent choice, they are stressful. There's a fantastic model in psychology, which I can, if I have got time, I can say, I don't know, what about the, do I have a time constraint? Do I need to finish up by some? Not really, sir. It is a more organic kind of a discussion. You can take up some more time. At least 10 to 15 minutes is like easily. And even after that, we can stretch a bit. I mean, asking permission from Totinidhi, we can do that. No problem. Okay. So then I would like to discuss this stress diathesis model. It's like, it's very simple. I have got two cups. One cup is half filled with tea and the other cup is totally empty. Now I advise you a fixed amount of tea to be poured in both of the cups. It is
absolutely, it's a common sense that the cup which is already half filled with tea is liable to get overflown by the amount of tea which is being poured, rather than the cup which is absolutely empty. So this is the stress diathesis model. This, the kind of tea which was in the cup previous to the tea which is being poured into the cup, is the kind of stress we are bearing it in our mind. And a few people prior to even this COVID crisis were in stress. And these are the kind of people who are always living in stress. So these are the people who are most vulnerable to this COVID pandemic. And these are the people who will be needing therapeutic help at the very earliest. How to deal with it? I have got many questions which were actually pertaining to this thing only. So I have got a feeling that they have apprehended this kind of stress coming to them, and how to deal with it. So the first and the foremost thing is what I have called, you need to fight it out. So if you need to fight it out, you need to fight out, fight. You cannot fight a war alone. You cannot fight a war of so many thousand warriors, enemies whom you don't know how they look like, what are their weapons, alone. So you need friends. So who can be your friends? The friends can be your near and dear ones, family members who had been with you, who can be trusted. The physical proximity is not required, but the emotional proximity is required, and the therapists. You need to ventilate your feelings, your fear, your anxiety to your therapist. Unless you ventilate it out, it is not possible for the therapist to go into your own cocoon and then find out what you are really thinking. The next, you can also build up your own armor. If you don't have an armor, how can you fight a war? You cannot fight a war without an armor. You cannot fight a war without in bare hands. So I'll go to weapons next. Yeah. I'm planning a PUBG in this COVID crisis. So the armor is your inner self. So how to boost up with your inner self? There are many things which are actually protective in its own way to human psyche. As for example, a good family time. It does not require a vacation. It does not require a good gift, a movie theater. It requires just a very good vacation, especially for the kids. They are getting a very tough time during this time. They are not having their school grounds, playgrounds, their batchmates, none to play with. They are having a boring time over watching over the cartoons, the same cartoon again and again all over the day, then having their online classes, then having their revisions, but no outdoor activities. So if it's possible, if you are a family man, I think this is the best time to get things undone and then give family a little bit of quality time. Next, the very good armor is you yourself. Explore yourself. What do you like? What are your strengths? What are your weaknesses? If you like reading and you hadn't been reading for quite a lot of time due to your job crisis, then this is the best. This is perhaps the best time to go for your bibliography thing, and you can go to your bookshelves and once again read over whatever you have read long ago. You can have a read once again. If you are a painter, you can go for painting. If you are a movie lover, you can watch movies over net, over day, over. But I would rather suggest to avoid movies or avoid web series which are in their own field a little bit morbid, at least in this phase of time, because once again, the stress diathesis model, there are many people who are in latent threat, latent stress. So those people watching these kind of morbid movies may again end up in a catastrophic reaction, which I won't be actually wanting in a therapeutic point of view. But you can always go for all these creative or your inner self. If you are a good cook, you give your time for doing something which is perfectly palatable or something like that. You can try it out. Try out gardening.
and you can carry on with this kind of activities. These are your armors. These will keep you busy outside your occupational world, and this will keep you also protected from the COVID stress. Number three, the armor can never happen without a little bit of money. So you need to get your job insured. For this thing, this kind of excuse that I am not very technology savvy is not a very good exercise that is common. You need to get technologically savvy. You need to use your resources. You need to get alternatives. There are always an alternative. There had been alternatives to the human civilization for the last 3,500 years. So there will be alternatives, and don't think it in a very existential point of view that this is the end of the world. No, this is not. This is going to end in a very positive note, and perhaps we'll all get over it. Number five, please don't wait for someone to rescue you. Don't wait for Oxford University to get a vaccine for you. Don't wait for the Russian Federation to get a vaccine to your doorstep. It is you yourself who is your vaccine, especially in the mental health issues. You can fight it out. Suppose there had been a world war. We had been living in a world war. Suppose this is a 1942 or 1941. What would have happened then? We couldn't have talked like this. It would have been censored. So there has been many positive ends to it as well. So we can use them. And to win a war, once again, we need weapons. And what are your weapons? The weapon, the principal and the most valuable weapon is your self-esteem. Don't lose your self-esteem. You should keep your self-esteem, and to make your weapons more sharper, you can go for deep breathing exercises, relaxation exercises. There are plenty of YouTube videos in the in web. You can go through them. You can have a therapeutic expert advice from your therapist if you want to. Otherwise, you go to the YouTube, you can observe, and you can practice. You can do yoga at home. That can also increase your resilience level. You can do simple basic physical exercises. If you have a treadmill, you can work on it. Because basic physical exercises, actually, we all know, it releases beta endorphin. And beta endorphin is an antidepressant. And finally, the most important part, never, never, never skip your medicines. If you are already on psychiatric medicines and you are already on psychotherapeutic sessions, go through them regularly as if they had never been stopped, unless a therapist tells you to do so. Because this is a time where I have seen many patients who had been latent for so many long years have relapsed. A few patients who I can remember right at this moment of a young lady about 25 years having schizophrenia. Her family was so much relieved to have her cured. And during the COVID crisis, even after having medicines, she had her episode relapsed. And it was in a more violent way, more than ever. So never neglect your psychiatric medications, to your medications and also the medications of your near and dear ones. And never think that taking on psychiatric medications is getting referred to a madman's house. No, it is not that. I fully pay respect to Foucault and all his anti-psychiatric colleagues, but I can assure you that, like this COVID crisis, psychiatry does have an organic basis, and it is everything in our minds. Like the famous philosopher Berkeley told, so it's really everything in your minds, and it is also very much biological about it. So we should never neglect our psychiatric mobility during this utter and urgent crisis. So these are the armors, the weapons, and the tactics with which we can fight, because fighting is not my kind of thing, and I would not like my friends to flee the battlefield, because I don't like them. And if they really feel like fleeing from the battlefield, they should get some hold. Sometimes there is a feeling that I can't fight anymore, I'm becoming tired. In that case,
they should find a place where they can rest. And that resting place can be given by the loved ones or a therapist. So don't hesitate to go to your therapist if you think you are in need. Never. Thank you. Thank you so much, sir, for your informations, for your inspirational talk. We really appreciate whatever you said and informed us as to how to tackle the stress. Definitely, in today's society, just like any physical issue with our body, we should go to a psychiatrist or a psychologist to deal with the mental problems that we are facing, especially during this pandemic. Now I will welcome our second speaker for the day. She is Srimati Totini Dotto, and she is a renowned clinical psychologist. Over to Dr. Ma'am for her presentation and for the questions that she might take up. Namaskar, Shabaike. Shona jacche? Haan, ma'am, shona jacche. Apni bolun. আমাকে বিশ্বজিৎ যে কোয়েশ্চেনগুলো পাঠিয়েছে আমাকে এবং শুদ্ধেন্দুকে, শুদ্ধেন্দু যেগুলির কথা বললো আর কি, সে প্রচুর, কিন্তু তার মধ্যে কমননেস আছে, মানে একই ধরনের প্রশ্ন ঘুরে ঘুরে এসছে। এবং আমার মনে হলো যেটা, যে শুদ্ধেন্দু ইংরেজিতে বলেছে অনেকের সুবিধা, এবং আমি বাংলাতেই বলি, তার কারণ প্রচুর প্রশ্ন বাংলাতে হয়েছে অথবা ইংরেজি অক্ষরে বাংলায় করা হয়েছে, সেই কারণে আমার অবশ্যই আমার নিজেরও বোঝাতে অনেক বেশি সুবিধে হবে সেই কারণে। তো আজকের যে বিষয়টা রাখা হয়েছে ডিস্ট্রেস ইন ডিস্ট্রেস, তো আগে আমার মনে হয় সবার আগে বোঝা দরকার যে স্ট্রেস আর ডিস্ট্রেস এগুলিকে আমরা কোথায় আলাদা করতে পারি। অনেক সময় কিন্তু অ্যাংজাইটি আর স্ট্রেস এই দুটো সাধারণ মানুষ গুলিয়ে ফেলেন, অনেকে স্ট্রেসকেই অ্যাংজাইটি ভাবেন, আবার কখন আমি স্ট্রেসকে ডিস্ট্রেস বলবো। যখন এক্সট্রিম অ্যাংজাইটি হয় তখন আমরা সেটাকে স্ট্রেস বলতে পারি, কিন্তু সেই স্ট্রেসটা যখন অনেক দিন ধরে থাকে সেটাই ডিস্ট্রেস হয়ে যায়। এবং আমি খুব সাদা বাংলায় যদি বলি সেটাকে আমি বলতে পারি বরং এটা এক ধরনের চাপ, যেটা দীর্ঘস্থায়ী চাপ, এবং যে চাপটা নিতে গিয়ে অনেক সময় অনেক মানুষের দেখা যায় কিছু শারীরিক ক্ষতি হচ্ছে বা বিভিন্ন রকম মানসিক সমস্যা শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তখন আমরা বলতে পারি সেই ইন্টেন্স অ্যাংজাইটিটাকে আমরা তখন ডিস্ট্রেস বলতে পারি, যেটা এখন আমরা যে পরিস্থিতিটার মধ্যে দিয়ে রান করছে, দ্যাট ইজ কোভিড-19, এই যে পিরিয়ডটা, মানে এটা যখন শুরু হয়েছিল তখন আমরা সাধারণ মানুষ কিন্তু বেশ খানিকটা কনফিউজ ছিল, ভাবছিল বোধহয় এটা এসেছে খুব অল্প দিনের জন্য, এটা আবার কেটেও যাবে, যেভাবে প্রত্যেক বছর ঘুরে ঘুরে ডেঙ্গু আসে, কিছুদিন থাকে, আমরা ভয় পাই, কিছু সতর্কতা নেই, তারপর আবার এটা চলেও যায়। কিন্তু একটা সময়ের পর দেখা গেল যে না, এই এই যে সময়টা এটা কিন্তু দীর্ঘস্থায়ী হতেই এসেছে এই পরিস্থিতিটা, এবং এই পরিস্থিতিটাকে সামাল দিতে আমাদের বেশ বেগ পেতে হবে, এবং এটা স্থায়ী হচ্ছে ক্রমশ, মানে লকডাউনটা দেড় দু মাসে শেষ হলো না, ক্রমশ বাড়ছে। এবং লকডাউনটাতে যেটা হয় আমাদের প্রত্যেকের হলো, যেটা আমাদের যে লকডাউনের আগের সময়টা, যেটা আমরা আমরা যে প্রত্যেকে তার অবস্থান থেকে যে স্বাভাবিক অ্যাক্টিভিটি গুলো করতাম সেই সেইগুলো তো অনেকখানি রেস্ট্রিক্টেড হয়ে গেছে আমাদের প্রত্যেকেরই, তাহলে সেটাও কিন্তু একটা বড় রকমের চাপ তৈরি করেছে। কিন্তু এরকম নয় যে এটাই প্রথম যে কোনো মানুষের এই প্রথম তারা একটা ডিস্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন এই কোভিড-19 সিচুয়েশনে, এটা নয়, এর আগেও কিন্তু আমরা অনেকেই অনেক রকমের ডিস্ট্রেসিং সিচুয়েশন ফেস করে এসেছি। হয়তো এটা হতে পারে যে এটা এই এই পরিস্থিতিটা হচ্ছে সারা পৃথিবী জুড়ে বিপর্যয়, হয়তো সেটা এর আগে ডিস্ট্রেস গুলো পৃথিবী জুড়ে নয়, কিছু কিছু অংশে, ভারতের কোনো অংশে হতে পারে বা অন্য জায়গার কিছু অংশে, আমরা জানি প্লেগ এক সময় মহামারীর আকার নিয়েছিল, কিন্তু এটার এখানেই বৈশিষ্ট্য যে এটা একদম পৃথিবী ব্যাপী একটা বিপর্যয়, ফলে সে কারণে কি হয় যে আজকের যুগে আমাদের অনেক মানুষের ছেলে মেয়ে আত্মীয় স্বজন ছড়িয়ে ছিটিয়ে যারা গোটা বিশ্বে আছে ছড়িয়ে ছিটিয়ে, ফলে
তারাও আমি যেমন ভালো নেই, আমার আত্মীয় অন্য জায়গায় সে ভালো নেই, ফলে সেক্ষেত্রেও কিন্তু উদ্বেগটা আরেকটা মাত্রা পেয়েছে, উদ্বেগটা আরো অনেকখানি বেড়ে গেছে। সেজন্য আমাদের কাছে এসে বলে যে আমি এখানে আছি, মেয়ে হয়তো বোম্বেতে আছে বা অস্ট্রেলিয়াতে আছে, সে কেমন আছে, মানে নিজের উদ্বেগটা ছাড়াও এই একটা আরেকটা উদ্বেগও কিন্তু তার মধ্যে চলছে, যেটা তাকে ভালো থাকতে দিচ্ছে না। এবং এই যে এই স্ট্রেসটা দীর্ঘস্থায়ী হচ্ছে, এর ফলেই সেটা এতক্ষণ স্ট্রেস থাকছে না, এটা ডিস্ট্রেসের পর্যায়ে পৌঁছে যাচ্ছে। এবার ডিস্ট্রেস বা এই যে পিরিয়ডটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, অনেকের প্রশ্ন ছিল যে আমরা এটাকে কি করে ওভারকাম করব বা কি করে এই পরিস্থিতিকে মানিয়ে নেব, এই পরিস্থিতির মধ্যে থেকেও ভালো থাকবো কি করে। আমার মনে হয় আমাদের আজকের আলোচনার বোধহয় মূল বিষয় এটাই যে এই ডিস্ট্রেসটার সাথে আমরা মানিয়ে নেব কি করে। যে কোনো ডিস্ট্রেস, এইটা বলে শুধু নয়, আমরা জানি যে কোনো ডিস্ট্রেসিং সিচুয়েশন কে মানিয়ে নেওয়ার প্রাথমিক ধাপ হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করা, সেটাকে গ্রহণ করা। আমরা অ্যাকসেপ্ট না করলে কিন্তু সেটার সাথে ভালো করে মানিয়ে নিতে পারবো না। না মানিয়ে নিলেই বিভিন্ন রকম শারীরিক বা মানসিক সমস্যাগুলি বা অসুস্থতাগুলি তখনই এসে বসে। এবার অ্যাকসেপ্ট করার ক্ষেত্রেও কতগুলো জায়গা থেকে যায় যে কখনোই কোনো ডিস্ট্রেসিং সিচুয়েশন কে আমরা যে খুব সুন্দর করে ওয়েলকাম করতে পারি তা তো নয়, বাই নেচারই এটা সম্ভব নয়। আমরা যে কোনো প্লেজারেবল থিং কে যেভাবে অ্যাকসেপ্ট করি, গ্রহণ করতে পারি, নিশ্চয়ই ডিস্ট্রেস কে পারি না। কিন্তু যদি অ্যাকসেপ্ট না করি তাহলে কিন্তু এর পেছনের বিজ্ঞানটা আমরা মানতে পারবো না। কারণ আর বিজ্ঞানটাকে ভালো করে না বুঝলে এটার সাথে যে কোপ করব কিভাবে, অর্থাৎ কোপিং স্ট্র্যাটেজি, কোপিং মেকানিজম গুলো নিতে আমাদের কিন্তু অসুবিধে হবে। সেই জন্য যে কোনো ডিস্ট্রেসকে মানাতে হলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে যে সিচুয়েশনটাকে অ্যাকসেপ্ট করা। এই আমার সিচুয়েশন, এটা এই কারণে হচ্ছে, এবং এই সিচুয়েশনটাকে নিয়ে যদি আমাকে অনেক মাস বা বেশ কিছু বছর চলতে হয় তাহলে আমি কিভাবে চেঞ্জ করব আমার জীবনযাত্রার মধ্যে, যাতে আমি এই স্ট্রেসে ডিস্ট্রেসের মধ্যে থেকেও খানিকটা ভালো থাকতে পারি বা খুব স্ট্রেস আউট না হয়ে পড়ি। এবং অ্যাকসেপ্টেন্স এর পরেই যেটা আসে সেটা হচ্ছে যে অনেকে প্রশ্ন করেছে যেটা, সেটা হচ্ছে লাইফস্টাইল। হ্যাঁ, তো যে কোনো কিছু এই অ্যাকসেপ্ট করার পর যেটা দরকার সেটা হচ্ছে অবশ্যই আমাদের আগের করোনার আগের যে লাইফস্টাইল ছিল, এখন আমরা সেই লাইফস্টাইলে কেউ নেই, আমাদের এই ডিস্ট্রেসের সাথে মানিয়ে চলার জন্য, আমাদের কোপ করার জন্য আমাদের লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনতে হবে, যাতে একটা সময় গিয়ে কিন্তু COVID-19 পরিস্থিতি ঠিক হয়ে যাবে, কিন্তু তখন যেন আমাদের এটা না মনে হয় যে অতগুলি মাস বা অতগুলি দিন, অতগুলি বছর শুধু নষ্ট হয়েছে। এটা মনে হলে কিন্তু আমাদের এই পরিস্থিতির পরে, যখন একটা নিশ্চয়ই একটা সময় তো গিয়ে স্বাভাবিক হবে পরিস্থিতি, তখন আমাদের কিন্তু কারোর কারোর বেশ খানিকটা খারাপ লাগবে, বা একটা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, যেটাকে আমাদের ভাষায় PTSD বলি, সেটার মধ্যে যেতে হতে পারে। কাজেই মাথায় রাখতে হবে যে এই সিচুয়েশনে সব থেকে ভালো থাকা যায় কি করে। তার মধ্যে আমরা দেখেছি যে যে কোনো স্ট্রেসাস সিচুয়েশন বা যে যে কোনো সিচুয়েশন, সেটা কোন ব্যক্তি স্ট্রেস হিসেবে নেবে আর নেবে না, এটা কিন্তু নির্ভর করে সেই মানুষটির ব্যক্তিত্বের গঠনের উপর, অর্থাৎ পার্সোনালিটির উপর। একই ঘটনা দেখা যায় যে দুজন মানুষ একই বয়সের, একই অবস্থানে, কিন্তু একজনের কাছে সেটা খুব স্ট্রেসাস আর একজনের কাছে নয়। কেন নয়, এটা তাহলে কোথায় পার্থক্য হলো? পার্থক্যটা হচ্ছে সেই দুজন মানুষের ব্যক্তিত্বের মধ্যে। দেখা গেছে যারা খুব ক্রিয়েটিভ হয়, বিভিন্ন রকম সামাজিক কাজকর্মে যুক্ত থাকে, তারা কিন্তু এই ধরনের সিচুয়েশনে তুলনায় ভালো থাকেন বেশি। তারা তাদের কিন্তু ডিস্ট্রেসিংটা অনেক সহজে হয়। কিন্তু দেখা গেছে যে যাদের পরিধি খুব ছোট, তারা মানে খুব মানে একদম দৈনন্দিন কাজ ছাড়া বা কিছু মেকানিক্যাল কাজ ছাড়া, যাদের আর কোনো সেভাবে কোনো উইং নেই, তেমন ভাবে অন্য কিছুর সাথে যুক্ত নন বা ক্রিয়েটিভ কাজের মধ্যে যুক্ত নন, তারা কিন্তু অনেক বেশি উৎকণ্ঠা প্রবণ হন। তাই তাদের কাছে খুব অল্প স্ট্রেসও অনেক বড় আকারে তারা পারসিভ করেন। ফলে ব্যক্তিত্বের গঠনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে আমরা কিভাবে আমাদের স্ট্রেসটার সাথে কোপ করব বা কোন ঘটনা আমার কাছে কতটা ডিস্ট্রেসিং হবে, ফলে সেটা একটা কথা। দুই, যেটা
তারপরে এই ধরনের সিচুয়েশনে ভালো থাকার জন্য যেটা দরকার, শুধু এই ধরনের নয়, আমাদের যে কোয়েশ্চেন গুলো এসছে তাতে এরকম দেখা গেছে যে ইন জেনারেল আমাদের যে কোনো স্ট্রেসের মোকাবিলা আমরা কি করে করতে পারি। যে কোনো স্ট্রেসের মোকাবিলা করতে হলে প্রথমেই যেটা বলি আমরা, বলে থাকি যেটা, সেটা হচ্ছে পজিটিভ থিংকিং। একই সিচুয়েশনকে আমি আমরা কে কিভাবে ব্যাখ্যা করব, যতই নেগেটিভ হোক সিচুয়েশন, তার মধ্যে কিন্তু কিছু কোথাও কিছু একটা পজিটিভ লুকিয়ে থাকে। যেমন এই যে এখনকার যে সিচুয়েশন যাচ্ছে কোভিড-19, হ্যাঁ মানে সাংঘাতিক নেগেটিভ, সারা পৃথিবীতে মৃতের সংখ্যা এত হয়ে গেছে, আমাদের দেশের সংখ্যা এই, কিন্তু তার মধ্যে কিন্তু যদি আমরা ঠিকঠাক ভাবে খুঁজি কিছু পজিটিভ পাবো। কিরকম, যে মানুষেরা দেখা যেত যে একেবারে সময় দিতে পারতো না পরিবারে বা কাছের মানুষগুলির, বহুদিন খবর নেওয়া হয়নি, সেই এখন কিন্তু সে অনেকটা সময় বাড়িতে দিতে পাচ্ছে বা কাছের মানুষগুলোর সাথে কাটাতে পাচ্ছে বা খবর নিতে পাচ্ছে। এটাও কি কম পজিটিভ নাকি কিছু মানুষের জন্য? এটাও কিন্তু পজিটিভ। দুই, অনেক দিন ধরে হয়তো কারোর একটা কিছু শেখার শখ ছিল বা অনেক কিছু সে পারতো, কিছু ক্রিয়েটিভিটি ছিল, সে হয়তো ভালো লিখতে পারে বা গান গাইতে পারে বা ছবি আঁকতে পারে, যেগুলির চর্চা তার দৈনন্দিন জীবনের ব্যস্ততায় করা হয়ে ওঠেনি। দেখা গেছে কিন্তু এই বিগত কয়েক মাসে অনেকেই সেগুলো করছেন, এবং এইগুলোই হচ্ছে ছোট ছোট করে আমাদের ভালো থাকার রাস্তা। অর্থাৎ কেন এরকম সিচুয়েশন এলো, এই বার্গেনিংটা যদি আমরা চলে যাই, যে কোনো স্ট্রেসকে নিয়ে যদি আমরা বার্গেনিং এ চলে যাই, তখন কিন্তু আমাদের স্ট্রেসটা আরো চেপে ধরে। কিন্তু এটা যদি হয়, স্ট্রেসটাকে অ্যাকসেপ্ট করে কি করা যাবে, এটা এসছে এবং এই পরিস্থিতির সাথে মানানোর জন্য আমাদের শারীরিক যা যা সতর্কতা নিতে হবে, মাস্কিং, স্যানিটাইজিং ইত্যাদি করে এই সিচুয়েশনটাকে মেনে নিয়ে ভালো থাকার জন্য যা যা করা, সেটা যদি করা যায়, তার মধ্যে যেগুলো বলছিলাম আমরা, যে ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে আরো বেশি করে যুক্ত হওয়া, কাছের মানুষটির খবর নেওয়া, এগুলি। তাছাড়াও দেখা গেছে যে ইন জেনারেল আমরা যখন কোনো মানুষ স্ট্রেসে থাকে, কারা থাকে বেশি, দেখা যায় যারা একটু বেশি খুঁতখুঁতে হয়, যে কোনো ব্যাপার একদম পারফেক্ট করতে চান, তাদের স্ট্রেস অনেক বেশি হয়। দ্বিতীয়ত, যারা যে কোনো কিছুতে খুব ডিসঅর্গানাইজড হন, একদম গোছানো না, বা কাজের যে কোনো কাজ সময় একটা সময় করা দরকার সেটা করে না, ফেলে রাখে শেষ মুহূর্তের জন্য, তাতে জমে যায় অনেকটা, শেষ মুহূর্তে হুড়োহুড়ি পড়ে যায় সেটাকে ঠিকঠাক করে করার, তারা কিন্তু সব সময় স্ট্রেসড আউট থাকেন। দেখা গেছে যারা ওভারলোড নিয়ে ফেলে, অনেক সময় দেখা যায় যে বহু মানুষ খুব খুব সফট হওয়ার কারণে না বলতে পারেন না কোনো কিছুতে, ফলে কি হয় যে তার উপর কেউ কিছু যখন চাপিয়ে দেয়, সেটা হয়তো তার এবিলিটির তুলনায় বেশি হয়ে যাচ্ছে, কিন্তু শুধুমাত্র না বলতে না পারার কারণে দেখা যায় যে সে সেই লোড গুলো নিয়ে নেয়, নিয়ে ফেলে, তখন কিন্তু তার সেটাই তার অনেকটা বড় স্ট্রেস হয়ে দাঁড়ায়, যেটাকে আমরা বলে থাকি যে অ্যাসার্টিভ হওয়া। কখনো আমরা বলি না অ্যাগ্রেসিভ হওয়া, আমরা বলি বি অ্যাসার্টিভ। অর্থাৎ অ্যাগ্রেশন আর অ্যাসার্টিভনেসের সাথে একটু পার্থক্য আছে। অ্যাগ্রেসিভ হওয়া মানে ডেলিবারেটলি শারীরিক বা মানসিক ভাবে কাউকে আঘাত করা, আর অ্যাসার্টিভ হওয়া মানে সঠিক জায়গায় সঠিকভাবে না বলতে পারা। শুধুমাত্র সঠিকভাবে না বলতে পারার কারণেও কিন্তু বহু কিছু, মানে আমার যতটা ক্ষমতা আছে লোড নেওয়া, তার থেকেও বেশি লোড অনেক সময় আমরা নিয়ে ফেলি, সেটা উইটসেলফ আমাদের একটা স্ট্রেসাস কন্ডিশনের মধ্যে নিয়ে যায়। মোটামুটি দেখা গেছে যে এই এইগুলোর মধ্যে দিয়ে যদি আমরা যাই, এবং আরেকটা যেটা, আমরা অনেক সময় কি হয়, আমাদের সামনে কোনো একজন মানুষকে বা কোনো একটা টার্গেটকে ফিক্স করি যে আমাকে ওর সমান হওয়া বা ওকে ছাপিয়ে যেতে হবে বা ও কত ভালো আছে আমি তো কত ভালো নেই, এই যে এই ধরনের চিন্তা ভাবনা গুলো, এগুলো কিন্তু মানুষকে যথেষ্ট একটা স্ট্রেস তৈরি করে, এবং স্ট্রেস তৈরি হওয়ার ফলাফল হিসেবে যেটা আমরা দেখেছি হয়, শারীরিক ভাবে ধরুন যাদের প্রেশার আছে, প্রেশার বেড়ে যেতে পারে, ডায়াবেটিস যাদের আছে সেটা বেড়ে যেতে পারে, এছাড়াও অ্যালজাইমার, এছাড়া বেশ কিছু শারীরিক সমস্যা যেমন হয়, তেমনি সাইকোলজিক্যাল সমস্যা হয়। দীর্ঘদিন ধরে স্ট্রেসের মধ্যে থাকলে যেটা হয়, দেখা গেছে যে মানুষটা কিন্তু ধীরে ধীরে একটু খিটখিটে হয়ে পড়ে, খুব সহজে বিষণ্ণ হয়ে যায়, খিদে ঘুম সবগুলোই একটু গোলমাল হয়ে যায়,
এগুলো হচ্ছে স্ট্রেসের মধ্যে বেশি দিন থাকার ফলাফল। কোনো কিছুতে মনোযোগ দিতে পারে না। এই মনোযোগের কথায় বলি, যেটা আসি সেটা এই মুহূর্তে যেটা সবচেয়ে সমস্যা আমরা দেখছি সেটা হচ্ছে যে ছোটদের যারা স্কুল কলেজে পড়ে তাদের দীর্ঘদিন ধরে তাদের যে স্বাভাবিক জীবনযাত্রা অর্থাৎ স্কুল কলেজ এগুলো বন্ধ, ফলে কিন্তু তাদের তাদেরও কিন্তু আমরা অনেক সময় ভাবি হয়তো ছোট ওদের কিভাবে স্ট্রেস হয় না, তাদেরও কিন্তু তাদের মতো করে তারাও কিন্তু ডিস্ট্রেসে আছে, তারাও যে খুব ভালো আছে তা কিন্তু নয়। তখন আমাদের দেখতে হবে যে কি করে তাদেরকে আমরা রিল্যাক্স করাতে পারি। রিল্যাক্স করানোর জন্য যেটা করা যেতে পারে ছোটদের ক্ষেত্রে সেটা হচ্ছে তাদেরকে পড়াশোনা বা যার যেটা কাজ সেটা যেটুকুন করার বা দরকার হলে একটু কম হলেও হবে, কিন্তু তার সাথে তাদেরকে বাড়ির বিভিন্ন রকম ছোট ছোট অ্যাক্টিভিটি মধ্যে ইনভলভ করা এবং প্রশংসা করা, বা এই তো ভালো হচ্ছে, খুব ভালো পারছিস ইত্যাদি। একসঙ্গে বাড়িতে সকলে মিলে গল্প করা বা ইনডোর গেমস খেলা, অর্থাৎ তাকে বিভিন্ন কিছুর মধ্যে বাড়িতে যদি ইনভলভ রাখা যায় তাহলে কিন্তু ছোটদের বা অ্যাডোলেসেন্টদের মধ্যে যে ডিস্ট্রেসের ফিলিংটা বা চাপটা সেটা অনেকটা কম হয়। দেখা যাচ্ছে এখন যে আমরা পাচ্ছি ক্লিনিকে এরকম যে ছোটদের মধ্যে এবং অ্যাডোলেসেন্টদের মধ্যে মানসিক চাপ অনেকটা বেড়ে গেছে, এবং আরেকটা নতুন উপদ্রব যেটা হয়েছে COVID-19 সিচুয়েশনে সেটা হচ্ছে এই অনলাইন পড়াশুনো। অনলাইন পড়াশুনোটা মোটামুটি আমি মনে করি দুটো ভাগ করে দিয়েছে আমাদের সমাজটাকে। সেটা হচ্ছে যে তুলনায় শহুরে বা আর্থিক ভাবে একটু সচ্ছল সেই পরিবারের স্টুডেন্টরা তারা কিন্তু যতখানি এই অনলাইন পড়াশোনার সুযোগটা পাচ্ছে বা নিতে পারছে, প্রত্যন্ত গ্রামের বা আর্থিক ভাবে ততটা সচ্ছল নয় তারা কিন্তু সেভাবে নিতে পারছে না। এটাও কিন্তু স্টুডেন্টদের মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা ডিপ্রেশনের বড় কারণ, যেটা আমি আমি শুধু নই, আপনারাও কাগজে দেখছেন প্রায় যে হয়তো অ্যান্ড্রয়েড ফোন না থাকার কারণে পড়তে না পারার কারণে বিষণ্ণতায় সে সুইসাইড করছে বা খুব ভেঙে পড়ছে। শুধু তো নয়, তার গোটা পরিবারটিও সেটা সেটা ফেস করছে, যে পরিবারটি ভাবছে আমি আমার সন্তানকে এটা প্রোভাইড করতে পারলাম না একটা অ্যান্ড্রয়েড ফোন, সেখান থেকে কিন্তু তার বাবা মা বা তার গার্জিয়ানের মধ্যেও একটা ডিপ্রেশন আসছে। আর এটার হাত ধরে যেটা এলো সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে বহু ছোটরা, অন্তত ক্লাস 10 এর আগে যে ছোটরা বহু বাড়িতে মোবাইল পেত না বা দেওয়া হতো না, খুব স্বাভাবিক এখন অনলাইন ক্লাসেস বা টিচার অনলাইনে পড়াচ্ছেন সে কারণে দিতে বাধ্য হচ্ছেন, এবং বাধ্য হওয়ার ফলে কি হচ্ছে যে ক্লাস ছাড়াও কিন্তু তারা নিজেদের মতো করে মোবাইলটাকে বেশ কিছুক্ষণ ব্যবহার করছে। তাতে আমরা দেখছি ইদানিং কিন্তু ছোটদের মধ্যে কিশোর কিশোরীদের মধ্যে এই মোবাইলের অ্যাডিকশন সাংঘাতিক মাত্রায় বেড়ে যাচ্ছে। একেতে তাদের বাইরের জগতের জায়গাটাও মেলামেশা, স্কুল যাওয়া কোচিং যাওয়া অফ, তার সাথে বাড়িতে সেভাবে অ্যাক্টিভিটি হয়তো করে না বা করতে দেওয়া হয় না, তখন মোবাইলটাই দেখা যাচ্ছে যে তার একমাত্র অবলম্বন হয়ে যাচ্ছে ভালো থাকা, তার মধ্যে দিয়েই যোগাযোগ, তার মধ্যে দিয়েই তার রিল্যাক্সেশন, সবকিছুই তার। ফলে এই এই সিচুয়েশনের একটা অন্যতম প্রধান অসুবিধা যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু ছোটদের মধ্যে মোবাইলের অ্যাডিকশন। আর আরেকটা যেটা বলার সেটা হচ্ছে যে এই অনেকের ক্ষেত্রে এখন শুধু COVID-19 সিচুয়েশন নয়, ইন জেনারেল দেখা গেছে যে অনেক সময় বহু মানুষ কিন্তু ডিস্ট্রেস কাটানোর উপায় হিসেবে প্রচুর নেশা দ্রব্য নিয়ে ফেলেন। অনেকে অ্যালকোহল নিয়ে থাকেন, যে যে সিগারেট খায় তার সিগারেট খাওয়ার পরিমাণ অনেকটা বেড়ে যায়। কিন্তু এটা বারংবার বলা যে কোনো নেশা দ্রব্যই কিন্তু আমাদের স্ট্রেসকে কমাতে পারে না, বরং দেখা গেছে যে কিছু মানসিক সমস্যাকে সেটা বাড়িয়ে দেয়। যেমন অ্যালকোহল ইনডিউস ডিপ্রেশন আমরা বলে থাকি, যে অ্যালকোহল নিজে কিন্তু ডিপ্রেশনের কারণ হয়, অ্যালকোহল ডিপ্রেশন কমাতে পারে না, যে কোনো নেশাদ্রব্য সাময়িক একটা স্ট্রেস কন্ডিশন একটা তৈরি করে, কিন্তু তার মানে এই নয় যে সেটা সার্বিকভাবে তার স্ট্রেস থেকে বেরোতে সাহায্য করে। ফলে কখনোই কিন্তু আমরা এই এখনকার যে প্যান্ডেমিক সিচুয়েশন, এই সিচুয়েশনে বলি বা সারা জীবনে তো বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন স্ট্রেস ফ্যাক্টর আসবে, স্ট্রেসের বাইরে আসলে আমরা সারা জীবনে কেউ যেতে পারবো না, কোনটা হয়তো দীর্ঘমেয়াদী আর কোনটা হয়তো অল্প কিছুদিনের জন্য, এটাই যা পার্থক্য। কিন্তু কখনোই কোনো স্ট্রেস কাটানোর জন্য কোনো নেশা
সঠিক পথ হতে পারে না, বরং অনেক বেশি সঠিক পথ যেটা, সেটা হচ্ছে যে স্ট্রেস কাটাতে গেলে নিজেকে যথাসম্ভব ব্যস্ত রাখা, দৈনন্দিন কাজগুলো যেমন রুটিন মাফিক আমরা করতাম সেভাবে করে যাওয়া, তার সাথে ক্রিয়েটিভ কাজগুলোতে একটু জোর দেওয়া। যিনি গান করেন গানটা একটু নিয়ে বসলেন, প্রতিদিন যিনি ছবি আঁকেন সেটা করলেন, দলবদ্ধ ভাবে কোনো কাজ, যেমন এই কোভিড সিচুয়েশনে চলাকালীন আমফান আমরা সবাই জানি, কিন্তু এই আমফানের সময় কিন্তু আমরা দেখেছি বহু মানুষ একত্রিত হয়ে বিভিন্ন জায়গায় ত্রাণ দিতে গেছে, এবং দেখা গেছে যখন তারা সংঘবদ্ধ ভাবে এই কাজগুলো করেছে, ত্রাণ দিতে যাওয়া বলুন বা কাউকে হসপিটালে নিয়ে যাওয়া ইত্যাদি, সেইটুকু সময় কিন্তু তারা অনেকটা স্ট্রেস ফ্রি ছিলেন। তাহলে কে রাখলো সেই সময়টা স্ট্রেস ফ্রি? তার ইনভলভমেন্ট, তার এই পজিটিভ ভালো কোনো ইনভলভমেন্টই কিন্তু তাকে কিছুটা সময় স্ট্রেস ফ্রি রেখেছে। তার মানে যে কোনো স্ট্রেস এখনকার প্যান্ডেমিক সিচুয়েশনই বলুন বা সারা জীবনের অন্যান্য যে কোনো স্ট্রেস, সেখান থেকে বেরিয়ে আসার কতগুলো বেসিক নিয়মের মধ্যে যেটা পরে প্রথম যেটা বললাম সেটা হচ্ছে যে থিঙ্কিং, থট প্রসেসটা যতটা পজিটিভ হয়, যে কোনো সিচুয়েশন যত নেগেটিভ হোক তার কিছু একটা, কিছু সদর্থক দিক থাকে সেটা মাথায় রাখা, অর্থাৎ এত হতাশা হওয়া, এত ভেঙে পড়ার কিছু নেই, যত খারাপই হোক সিচুয়েশন সেটা কিন্তু বড় জোর কিছু কিছুদিন বেশি থাকবে, কিন্তু সারা জীবন থাকবে তা কিন্তু নয়, কেটে একদিন যাবেই। দুই, আমরা যে যত বেশি বিভিন্ন কিছুতে নিজেদের ইনভলভ রাখতে পারি ক্রিয়েটিভ কাজের মধ্যে, আমাদের স্ট্রেসের ফিলিং তত কম হয়। তিন যেটা, সেটা হচ্ছে যে পছন্দের মানুষের সাথে দেখা করা, কথা বলা, সময় কাটানো, কিছু না নিছক গল্প করা, অর্থাৎ আমরা হয়তো আড্ডা মারা গল্প করাকে সেভাবে দেখি না, কিন্তু দেখা গেছে যে খুব কাছের মানুষ বা পছন্দের বন্ধুদের সাথে দেখা, আড্ডা, কথা বলার মধ্যে দিয়ে একটা বড় থেরাপিউটিক হিলিং হয়। কিরকম? শেয়ারিংটা হয়, অর্থাৎ একা একা আমরা যখন কোন একটা স্ট্রেস কাটিয়ে ওঠার কথা ভাবি, আমরা হয়তো একটা বা দুটো উপায় দেখি, কিন্তু সেটাই যখন আমরা আরো অনেকের সাথে আলোচনা করি দেখি আরো চারটি উপায় কিন্তু সেখান থেকে বেরিয়ে আসে, এটা খুব হেল্প করে। তার সাথে সাথে ওই যে বলা হলো যে খুব খুঁতখুঁতে বা পিটপিটে না হওয়া, সব ব্যাপারে পারফেক্ট সান জরুরি নয়, কিছু ব্যাপারে আমি পারফেক্ট হব আর কিছু ব্যাপারে কাজ চালানোর মতো হলেই হলো, নইলে সবকিছু পারফেক্ট করতে গেলে সেটা একটা আলাদা চাপ তৈরি করে আমাদের মধ্যে, তুলনায় না যাওয়া, ওর মতো হতে হবে বা ওকে বিট করতে হবে, এটা আলাদা করে একটা চাপ তৈরি করে। তার সাথে যেটা, সেটা হচ্ছে যে খুব বেশি নিজের ক্ষমতার বাইরে গিয়ে প্রচুর লোড না নেওয়া, সেটা চাপ তৈরি করে, এবং আরেকটু অর্গানাইজ হওয়া, আরেকটু গুছিয়ে নেওয়া, এবং বিশেষ করে আমাদের এখন যে কন্ডিশন চলছে এই কন্ডিশনের অনেককে দেখেছি, বলতে শুনেছি বা দেখেছি যেটা, সেটা হচ্ছে তারা এই প্যান্ডেমিক সিচুয়েশনের আগে যেরকম রোজ নিজের শরীরের যত্ন নিতেন বা মনের যত্ন নিতেন বা যে যে কাজগুলো করতেন, তেমন যেন ঢিলে ঢালা, তেমন যেন ছেড়ে দিয়েছে। আমরা বলি না, সিচুয়েশন যতই এরকম হোক, আমরা কেউ যদি রোজ দাড়ি কামাতেন তিনি রোজ দাড়ি কামান, কেউ যদি নিজের মনের এবং শরীর চর্চার জন্য যা যা করতেন সেগুলো চালিয়ে যান, তাতেই কিন্তু আসলে আমাদের ভালো থাকাটা লুকিয়ে আছে। আর এটা তো ঠিক যে এই সিচুয়েশনটা, এই কোভিড-19 সিচুয়েশন এই যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যত খারাপই হোক এটা এটা একটা ঐতিহাসিক অভিজ্ঞতা, বহু বহু বছর পর যখন আলোচনা হবে, যখন উঠে আসবে এই পরিস্থিতির কথা, তখন কিন্তু এভাবে আমরাও ভাববো বা আমাদের পরের জেনারেশন হয়তো বলবে যে তোমরা বা ওরা তখন এই সিচুয়েশনটার মধ্যে দিয়ে গেছে, এভাবে কাটিয়েছে, ফলে আমরা কিন্তু ভুলে যেন না যাই, আমরা সবাই একটা ঐতিহাসিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেটা যত খারাপই হোক আমাদের প্রত্যেকের মধ্যে ক্ষমতা আছে এই এইভাবে এই ডিস্ট্রেসটার সাথে মানিয়ে নিয়ে এই সময়টাকে উত্তীর্ণ হয়ে যাওয়ার জন্য। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। আমি নিজেও ব্যাপারটা বুঝতে পারছি, আপনি কত সুন্দর করে বললেন, এবং আমাদের চ্যাটে যারা পার্টিসিপেন্টসরা রয়েছে তারাও আপ্লুত আপনার কথা এবং আপনার কথা বলার ধরনটা নিয়ে। হ্যাঁ, কয়েকজনের একটু সমস্যা হলো, বাংলায় বলছিলেন, কিন্তু আমাদের সাথে নিখিলেশ বাবু আছেন, উনি দক্ষতার সাথে ইংরেজিতে ট্রান্সলেট করেই দিচ্ছিলেন,
তো আশা করি অতটা অসুবিধা আর কারোর হয়নি। আবার আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনার এই বক্তৃতাটার জন্য, আপনার এই সমস্যাগুলো সমাধানের একটা পথ দেখিয়ে দেওয়ার জন্য। সত্যি তো আমরা অনেকটা ওই আলু আর ডিমের মতন, গরম জলে পড়লে আলু গলে যায়, ডিম শক্ত হয়ে যায়। তো আপনার কথা মতন আমাদেরকে ওই ডিমের মতন হতে হবে আর কি। তো সেটাতে হয়তো আমরা এই সমস্যা দিয়ে বেরোতে পারি। অনেক অনেক ধন্যবাদ। এইটার সঙ্গেই আমার মনে হয় যে আপনার যে প্রশ্নগুলো ছিল আপনি উত্তর দিয়েছেন। আমি ডক্টর দিলকুমার প্রধানকে একবার জিজ্ঞেস করতে চাইছি যে আমি কয়েকটা হ্যাঁ বলুন। প্রশ্নের কিছু কিছু জায়গাটা খুঁজে গেলাম, আমি ওভাবেই প্রশ্নের যাতে উত্তরটা পেয়ে যান তার মধ্যে। মিউট হয়ে যাচ্ছিলাম বারবার, ক্ষমা করবেন। তো দিলকুমার বাবুর কাছে যদি কোনো নেপালিতে প্রশ্ন থেকে থাকে, তাহলে উনি যদি সেটা আলাদা যদি কোনো প্রশ্ন হয়ে থেকে থাকে যা আলোচনা হলো সেটার থেকে, সেটা যদি সুধেন্দু বাবু বা রতিনী ম্যাডাম কে দেওয়া হয়, তাহলে সেটা যদি যদি থাকে আর কি আলাদা কোনো প্রশ্ন যেটা নেপালি ভাষায় হয়েছে, তো সেটা যদি দিল বাবুর কাছে থাকে তাহলে উনি আমাদের বলতে পারেন। তবে আমার ধারণা যে না আছেন নেই, এটাই হচ্ছে সমস্যা টেকনোলজির, এই মুহূর্তেই আছেন আর এই মুহূর্তেই নেই। হ্যাঁ পেয়েছি আবার ওনাকে, না নেই। আচ্ছা তো তাহলে যেহেতু আমরা ডক্টর দিলকুমার প্রধানকে সেভাবে পাচ্ছি না, পেয়েছি দিলকুমার বাবু আপনি কি আছেন? হ্যাঁ আছি স্যার, কিন্তু মাঝে মাঝে আমার নেটটা ব্রডব্যান্ড ডিস্টার্ব করতেছে আর এইটা ডিস্টার্ব করতেছে। আচ্ছা আচ্ছা, তো আমি মানে যেটা বলছিলাম যে হ্যাঁ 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 সে সমস্যা লেগেই আছে। আমি বলছিলাম যে আপনার কাছে যদি নেপালিতে কেউ যা যা প্রশ্ন আলোচনা হলো সেটা ছাড়া নেপালি ভাষায় যদি কেউ কিছু প্রশ্ন করে থেকে থাকেন, আর আপনি যদি মনে করেন যে ওটা ডাক্তার বাবুদের সাথে আলোচনা করা যেতে পারে, একটা দুটো প্রশ্ন আমরা নিতেই পারি যদি থাকে আর কি। ধন্যবাদ ধন্যবাদ নীতিশ বাবু। এমনি আমি কোয়েশ্চেন গুলো এখনো অব্দি দেখতেছি না, আমি যেহেতু মোবাইলেই মানে এই স্ট্রিম ইয়ার্ডে রয়েছি, সম্ভবত ওই প্রশ্নগুলো হয়তো ইউটিউবে থাকতে পারে, কিন্তু আমি ওই এই মুহূর্তে ওই প্রশ্নগুলো এখানে কোনো পাচ্ছি না। সেটা পেলে আমি নিশ্চয়ই অনুবাদ করে আপনাদের একটু জানাতে পারবো। আচ্ছা অনেক ধন্যবাদ স্যার। তাহলে আমরা আজকের যে আলোচনা চক্র, আজকের যে সেশনটা ছিল সেটার শেষের দিকে আমরা চলে আসছি, এবং আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর। আচ্ছা হ্যাঁ প্রীতেশ, হ্যাঁ প্রীতেশ, আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা তো আমাদের ইন্টারেক্টিভ সেশন, এবং আমাদের কিছু প্রশ্ন, আচ্ছা ইকো হচ্ছে আমার, যাই হোক, আমরা যে সব প্রশ্ন পাঠিয়েছিলাম তারা দুজন বক্তাই চমৎকার ভাবে আলোচনা করেছেন, তবুও আরো কিছু প্রশ্ন আমার মনে হয়েছে যেগুলো আলোচনা হয়নি, লাইভ চ্যাটে এসেছে এবং আমাদের কাছে ছাত্রছাত্রী এবং স্টাফরা দিয়েছে। আমরা এখন কিছুক্ষণ একটু ইন্টারাকশন হওয়া দরকার। শুদ্ধেন্দু এবং তটিনী দুজন আছেন, আমি দুজনকে কিছু সুনির্দিষ্ট প্রশ্ন করছি, যে প্রশ্নগুলো কোনোটাই আমার নয়, অধিকাংশই ছাত্রছাত্রী এবং ওদের দেওয়া। প্রথম যেটা প্রশ্ন, আপনারা ঠিক করুন কে বলবেন, খুব ইন্টারেস্টিং, দুটো প্রশ্ন দুটো তরফ থেকে এসেছে। বাবা মারা বলছেন যে এই অবস্থাতে ছেলে মেয়েরা খুব ন্যাগিং করছে, কিভাবে ওদের হ্যান্ডেল করব। আর ঠিক উল্টো দিক থেকে ছেলে মেয়েরা বলছে বাবা মারা খুব ন্যাগিং করছেন এই অবস্থাতে। প্লিজ আপনারা একটু বলুন। আমার মনে হয় মানে আই থিংক উই শুড বোথ টক অন দিস অ্যাসপেক্ট। হ্যাঁ ভেরি গুড কোয়েশ্চেন। দ্য কমন টার্ম ইন দিস বোথ অফ দিস কোয়েশ্চেন ইজ ন্যাগিং। তো ওয়েন ডু উই ন্যাগ,
we nag when we find something which is very boring. So this kind of lockdown, unlockdown, home quarantine, COVID stress, media, rising spikes, this all kind of things has led us to a monotonous form of life. So this is bound to get us into boredom. The boredom for children is like their own, as Totanidhi and I had already mentioned, because they are bound to go to the virtual world rather than to their original playgrounds, their classmates. And for parents, there is a ample ground for nagging as well, because of this boredom. No vacations, no movie theaters, no hangouts, and lots of stress. And one of my colleagues have already told that work from home has increased their job stress. Rather, it would have been easier for them to work in office. So all these things. So how to tackle with it? So it's very easy. First of all, get down to a discussion. And you need not to appreciate all kinds of nagging with great moments of thought. You need to ignore some of them. This is one of the methods. The second method is try to find out, as Totanidhi has already told, that this is a situation we need to accept. We need to accept this situation, that this is a crisis, and we need to get over it. So try to accept the situation and also find out some unwind threads into it, some positive approaches into it. As for example, a little bit of family time, a little bit of innovative ways of getting into a child can always get down to some of his playmates through chatting, of course, in a supervised way. In case of children, the mobile use or the net use should always be supervised, because we all know that there are many dangers lurking in the net world for a children's mind, even in this supervised environment. And for adults, you need to get over this crisis by getting innovative. You need to be innovative. You need to find out ways where you can keep yourself busy, either in the creative world or in watching creative people doing it. That is also a way of keeping yourself busy. If one of you is creative and other one is not that much, you can encourage him or her and also watch him do the creativity. Like this kind of this will become a family project, and you can. আচ্ছা, শুদ্ধেন্দু বেরিয়ে গেছে, এবার যদি টটিনি দিয়ে একটু কন্টিনিউ করেন এটা। শুদ্ধেন্দু আবার আসলে আমার শুদ্ধেন্দু যেটা বললো তার সূত্র ধরেই বলি, যেটা সেটা হচ্ছে যে মানে এই যে ন্যাগিং, দু তরফের ন্যাগিং বেড়ে যাওয়ার একটা বড় কারণ হচ্ছে দু তরফেরই না দেখা অনেক বেশি হচ্ছে। মানে আগে অনেকটা সময় দেখা হতো না মা বাবা সন্তানদের, মানে সন্তানরা হয় স্কুল কলেজে থাকতো বা তাদের কাজের জায়গায়, এবং মা বাবা অনেকখানি তাদের মানে হয় কাজের জায়গায় বা বাড়ির কাজকর্মে ব্যস্ততা থাকতো, বেশি দেখা হচ্ছে না। এবং এই দেখা হওয়াটার কারণে কি হচ্ছে, দুজনদের কাছে দুজনদের ত্রুটিগুলো অনেক বেশি করে চোখে পড়ছে, যেটা আগে কাজের কারণে বা ব্যস্ততার কারণে ইগনোর করা যেত, এখন আর ইগনোর করা যাচ্ছে না, বড্ড বেশি সামনে এসে যাচ্ছে। এবং এই সামনে আসার কারণে বলে ফেলছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, কোনো কথা বেশি বলা, ন্যাগিং মানে তো বারবার বলা, তো যে কেউ যে কোনো মানুষ বারবার বলা, মানে যে কোনো বলা যদি সেটা বারবার হয় তার ওয়েটেজটা ভীষণ কমে যায়। ফলে মা বাবাকেও এটা মনে রাখতে হবে, আমি বারবার বলছি মানে আমার কথা তুলনায় কম শুনবে, কারণ আমার বলার ওয়েটেজটা কমে যাচ্ছে। আবার ছোটদেরও এটা মাথায় রাখতে হবে, আমি বারবার বলছি মানে আমি যেটার কথা বলছি তার গুরুত্বটা কমে যাবে। এক্ষেত্রে খুব ভালো উপায় হচ্ছে যদি গ্রুপ অ্যাক্টিভিটি, মানে সকলে ইনভলভড হয়ে, বাড়ির পরিবারের সকলে, ছোটরা এবং মা বাবারা ইনভলভড হয়ে একটা কোনো কাজ করতে পারে। ধরুন গাছ লাগানো হতে পারে, বা একটা কিছু নতুন রান্না যেটা তার ছোটরাও অংশগ্রহণ করতে পারছে, বাবা মাও পারছে এরকম, বা একসাথে বসে আগে যেটা বলছিলাম ইনডোর গেমস। এবং আরো একটা যেটা আমার ভীষণ মনে হয় যে ছোটদেরকে বাড়ির বড়দেরকে বোঝাতে হবে, দেখো তোমরা কত ভালো আছো, বহু মানুষ কিন্তু এই অবস্থায় ভালো নেই, তার তুলনায় তোমরা অনেক ভালো আছো। এইটা যদি বোঝানো যায় তার জন্য
দরকার হলে কিছু মানে এখন একদম বাস্তব পরিস্থিতিটাকে তুলে ধরা, সেটা বাই ফোন হতে পারে, টিভির বিভিন্ন অনুষ্ঠান থেকে হতে পারে, এই যে জায়গাটা, তাহলেও কিন্তু অনেক সময় ছোটদের খুব হয় যে আমি এই পরিস্থিতিতে অন্যরা তাও একটু ভালো আছে, আমি অনেকটা ভালো নেই, যেটা শুদ্ধেন্দু বলছিল যে সিনেমায় যেতে পারছে না, রেস্টুরেন্টে যেতে পারছে না, কিন্তু আসলে তো এগুলোতে যাওয়াটা অনেকের ক্ষেত্রে বিলাসিতা। অনেক সময় আমাদের শহরে বা তুলনায় যারা সচ্ছল আর্থিক ভাবে সেই পরিবারের ছেলে মেয়েরা ভাবে যে এইটুকু পাচ্ছি না মানে আসলে কত খারাপ আছি, আসলে তা না, তোমরা অনেকের থেকে অনেক গুণ ভালো আছো। এই জায়গাটা যদি তাদের মধ্যে ঢোকানো যায় আমার মনে হয় তাদের ক্রাইসিসটা অনেকটা কম হবে। এছাড়া ইনভলভমেন্ট, ইনভলভমেন্ট হচ্ছে মানে মূল দাওয়াই যদি বলি আর কি, ওষুধ যদি বলি, সেটা হচ্ছে তাই যে তাদেরকে ইনভলভ করে দাও, তাদের এনার্জিটা যদি খরচের ব্যবস্থা করা যায়, সেটা বা নিজেদের পড়াশোনা বা নিজেদের কাজগুলো ছাড়াও একটু ঘরের কাজে ইনভলভমেন্ট, নিজেদের কাজগুলো নিজে করা, ছোটখাটো কাজে সাহায্য করা পাড়াতে বা অন্যান্য সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে তাদেরকে ঢোকানো, তাহলে কিন্তু দু তরফেরই অ্যালিগেশন বা ন্যাগিং অনেকটা কমে যায়। থ্যাংক ইউ তটিনী। এর পরে একটি প্রশ্ন আছে যে খুব কাছের মানুষরা আগে খুব ভালোবাসতেন, ইদানিং খুব অবহেলা করছেন, অবজ্ঞা করছেন, অনাদর করছেন, কিভাবে এই যন্ত্রণা থেকে মুক্তি পাবো? কাছের মানুষরা অবহেলা করছে, তো কাছের কাছের মানুষদের আসলে অবহেলা করার জন্য সিচুয়েশন পরিবর্তন হতে হয় না, মানে এই এই যে এখন যে প্যান্ডেমিক সিচুয়েশনটা চলছে, এটাতে বড় জোর কি হতে পারে, কাছের মানুষের সাথে আমার আগে যে ফ্রিকোয়েন্সিতে দেখা হতো সেটা হয়তো দেখা হওয়া কমে যেতে পারে, কিন্তু তার মানে যদি অবহেলা হয় তাহলে বুঝতে হবে আদৌ সে কাছের মানুষ কিনা, কারণ কাছের মানুষ হলে শুধুমাত্র ফিজিক্যাল যোগাযোগ দিয়ে কাছের মানুষ হওয়া বোঝায় না, মেন্টাল অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ আমি পাশে আছি, আর এখন তো প্রচুর মাধ্যমও আছে পাশে থাকার মতো, ফোন আছে, ভিডিও কল আছে, আরো কিছু ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে, ফলে কাছের মানুষ অবহেলা করছে। এটা হতে পারে যে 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 মনে করছে বা যিনি মনে করছেন কাছের মানুষ অবহেলা করছে, আগে খোঁজ নিতে হবে তার ডিপ্রেশন হচ্ছে না তো, কারণ দেখা গেছে কোনো মানুষ যখন ভালো না থাকে, একটু ডিপ্রেসড অবস্থায় থাকে বা স্যাড মুডে থাকে, তখন কিন্তু তার একটা ফিলিং অফ নেগলিজেন্স হয়, অর্থাৎ আমাকে যেন সবাই অবহেলা করছে, এই জায়গাটা কিন্তু হয়। কাজেই এক্ষেত্রে খোঁজ নিতে হবে কোনটা, যে সে সত্যি ভালো আছে তো বা সে ডিপ্রেশনে নেই তো, ডিপ্রেশন হচ্ছে বলে সে এটা ভাবছে এটা, আর দুই প্রকৃত কাছের মানুষ হলে কোনো সিচুয়েশন বদলালেই কিন্তু সে অবহেলা করবে এটা হতে পারে না, বরং এই ধরনের সিচুয়েশনে তার আগলে রাখা, তার জন্য চিন্তা, এগুলো আরো বেড়ে যাওয়ার কথা। আমি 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 একটু এডিট করছি, হ্যালো হ্যালো, প্রশ্নটা আমি একটু এডিট করছি, তারপরে শুদ্ধেন্দু বলবে যে কাছের মানুষটাকে আমি বাদ দিলাম, বাড়ির মানুষ। হ্যাঁ, যেটা ব্যাপার হচ্ছে না, আমি কাছের মানুষটা নিলাম, আর আমি এক্ষেত্রে কাছের মানুষগুলো আমি বাংলাতেই বলছি, হ্যাঁ, কারণ তোমার প্রশ্ন বাংলায় বিশ্বজিৎটা। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে, প্রতিনিধির সাথে আমি একদম একমত, কিন্তু আমি এর সাথে একটা একটা ছোট্ট মানে অ্যাড করতে চাই। আগের বার হঠাৎ করে ইন্টারনেটটা চলে গেল বলে বেরিয়ে যেতে হলো, এটা হচ্ছে আমাকে ছোটবেলায় আমার ঠাকুরমা বলতেন যে সেই মানে তিনি ভাপা ইলিশ রাঁধতেন, বলতে ভাপা ইলিশ কখনো সুস্বাদু হবে না যদি না একটু তেল না ছিটকে তোমার গায়ে, একটু তেল ছিটকানো হবে, একটু ফোসকা টোসকা পড়বে। তো কাছের মানুষ অবহেলা করছে, এটা একটা খুব রোম্যান্টিক মানে শব্দ, কাছের মানুষ অবহেলা করছে, মানে এটা একটা দারুণ রোম্যান্টিক ব্যাপার। তার মানে কি, এটা অভিমান, এখানে কিন্তু কোনো মানে মার মার কাটকার ব্যাপার নেই। কারণ যদি ভালোবাসা থাকে, যদি মেন্টাল বন্ডিং থাকে কাছের মানুষের সঙ্গে, যেমন তটিনিধি বললো, তো সেখানে কিন্তু ভালো লাগাটাও থাকবে, খারাপ লাগাটাও থাকবে, এবং একঘেয়েমি থাকলে দেখা গেছে, এটা আমরা সবাই মোটামুটি কম বেশি ভুক্তভোগী, যে সেই কাছের মানুষটা সবার আগে বোঝে। এবং একটা এই ক্ষেত্রে বলি, একটা অদ্ভুত ঘটনা বলি, যারা ডিমেনশিয়াতে ভোগেন, মানে যারা বিস্মৃতি রোগে ভোগেন, তাদেরকে ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে সেবা যত্নের মধ্যে থাকতে হয়, কাছের মানুষদের দ্বারা সেবা যত্নে থাকতে হয়, এবং তারা সবচেয়ে বেশি কিন্তু উৎপাত করেন তার সেই কাছের মানুষটির উপরেই, এবং যার জন্য অনেক সময় কাছের মানুষটি হতাশ হয়ে যায়,
মানে আমি আর পারবো না, মানে যে তার সেবা করছে তাকেই একটা লাথি মেরে দিল, পা দিয়ে লাথি মেরে দিল, দিয়ে বললো যে আমি তুমি আমার এই জিনিসটা চুরি করেছো, মানে সেটা তার কাছে খুব ট্রমাটাইজিং। মানে কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ধরনের ঘটে থাকে কাছের মানুষের কাছেই, মানুষের যত মান অভিমান। এবং ব্যাপারটা হচ্ছে আমরা সবাই তো কম বেশি স্ট্রেস, প্রতিনিধি বলেছেন, মানে আমরা সবাই স্ট্রেস, উই আর অল ওয়াচিং আউট ফর ডিস্ট্রেস, তো সেই ক্ষেত্রে ডি স্ট্রেস নট ডিস্ট্রেস, তো সুতরাং সেই ক্ষেত্রে আই থিঙ্ক দ্যাট ইজ এ ভেরি গুড সাইন, উই ক্যান অলওয়েজ টক ইট আউট, আমরা এখানে বসতে পারি, আমরা কথা বলতে পারি। আর আমরা মান অভিমান কিভাবে বিবাহিত বা যারা কাছের মানুষ যাদের জীবনে আছে, মান অভিমান মানভঞ্জন নিয়েই একটা মোটামুটি একদিনের একটা এপিসোড হয়ে যেতে পারে, সেই ডিটেলস আমি যাচ্ছি না, বাট টেক ইট ইজ এ ভেরি পজিটিভ নোট, যে সে যদি বলে থাকে যে আমার কাছের মানুষ অবহেলা করছে, ইজ এ ভেরি পজিটিভ নোট, কারণ সত্যি করে যদি সে কাছের মানুষ না থাকে, হি অর শি উইল টেল যে তার অবহেলা করছে, কি বলছে, জাস্ট জাস্ট দে উইল জাস্ট ওয়াক আউট, দেল ক্রিয়েট আ ক্রিয়েট আ সিন অ্যান্ড দেল জাস্ট ওয়াক আউট, সো দিস ইজ স্টিল ইন আ কমিউনিকেশন লেভেল, এর মধ্যে কথা বলা যায়। সেক্ষেত্রে যদি হয় থেরাপিউটিক স্টেজে তো আপনাদের ম্যারিটাল থেরাপিস্টরা রয়েছেনই, কিন্তু আদার দেন দ্যাট আমার মনে হয় সব যেতেই হবে না, এটা সুন্দর একটা মানে একটা ভাপাইলি সে এই ব্যাপারটা করে দিতে পারে, প্রবলেমটা সলভ করে দিতে পারে। ধন্যবাদ। প্রশ্ন প্রশ্ন আছে? আচ্ছা দিলকুমারের প্রশ্ন আছে, ঠিক আছে দিলকুমার প্রশ্নটা করো, তারপরে আমার আরো প্রশ্নটা আছে। হ্যাঁ, এই যে প্যান্ডেমিকের যে স্ট্রেস, তার যে জ্বর, সে জ্বর থেকে একটু তটে নিয়ে আসার আমাদের একটু পথটা দেখিয়েছেন ডক্টর তটিনি দত্ত আর সুধেন্দু চক্রবর্তী, ধন্যবাদ জানিয়ে আমি একটা মানে জিজ্ঞাসা রাখতে চাই যে এই প্যান্ডেমিক অবস্থায় দেখতেছি বাড়ির সবার বাড়ির বিশেষ করে মহিলারা একটু অ্যাংজাইটি, ওনাদের বেশি অ্যাংজাইটি বা স্ট্রেসে ফেলে দিয়েছে, কেননা যে বাড়ির বাকি মেম্বাররা যারা বাইরে বেরিয়ে যাচ্ছে আর এমনি বাড়িতে হয়তো হাত মুখ না ধুয়ে বা স্নান না করেই ঢুকে যাচ্ছে, তো এই বিভিন্ন ক্রিয়াকলাপের জন্য মানে ফ্যামিলি যে মহিলারা বিশেষ করে স্ট্রেসে পড়তেছেন আমি দেখতেছি, তো এই ওনাদের এই স্ট্রেসগুলো কিভাবে কমানো যায়, এটা সম্ভবত আগে আপনারা দুজন যে বক্তব্য রেখেছেন সেটা থেকে কিছুটা আমি মানে বুঝতে পেরেছি, আর এটা আরো কিছু স্ট্রেস মানে এই সম্পর্কে প্রকাশ করে দিলেন বা একটু ভালো হবে আর কি। মানে তটিনিধি এই ব্যাপারটাই আগে বলুক, কারণ তটিনিধি নিজে একজন মহিলা, উনি অনেক ভালো বলতে পারবেন এই ব্যাপারটা। এক্ষেত্রে বলি, হ্যাঁ, মহিলাদের স্ট্রেস হয়তো মানে পুরুষদের থেকে বেশি বেড়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আপনি যে প্রশ্নটা রাখলে যে যে কারণে মহিলাদের স্ট্রেস বেড়েছে এইটা থেকে যদি তাদেরকে রিলিফ দিতে হয়, তাহলে কিন্তু সেই পরিবারের সকলকে আগে বুঝতে হবে যে আমার পরিবারের এই মহিলা, সে মা হতে পারে, যে কেউ হতে পারেন বা স্ত্রী হতে পারেন, আমার পরিবারের এই মহিলা এই কারণে সে ভালো থাকছে না বা তার একটা স্ট্রেস হচ্ছে, এইটা যদি পরিবারের বাকিরা না বোঝেন না ফিল করেন, তাহলে কিন্তু এটার থেকে তাকে বার করা সম্ভব না যদি শুধু এই কারণে স্ট্রেস হয়। এবার এটা এখন অবশ্যম্ভাবী ভাবে এটা করতে হবে, আমাদের মানতে হবে যে এটা একদম মানে বিজ্ঞানসম্মত কারণেই, শুধু সেই পরিবারের বাকি মানুষদের নয়, প্রত্যেক পরিবারের প্রত্যেকটি মানুষকে কিন্তু এখন এই COVID-19 সিচুয়েশনে কিছু মানতে হবে, তার মধ্যে এগুলো পড়ে যে বাইরে থেকে ফিরে এসে যথেষ্ট পরিমাণে ঠিকঠাক ভাবে নিজেকে স্যানিটাইজ করে সাবান দিয়ে হাত পা ধুয়ে বাইরের পোশাক গুলোকে আলাদা অবস্থায় রেখে বা কেচে তবে ঘরে ঢোকা বা পরিবারের অন্যান্যদের সাথে ইনভলভ হওয়া, এগুলো এগুলো যদি কারোর পরিবারে কেউ না মানে, কারোর পরিবারের অন্য মেম্বার না মানে, সেক্ষেত্রে কিন্তু সেই বাইরের মহিলা স্ট্রেস হওয়া, মহিলা কেন অন্য কারো স্ট্রেস হওয়া মানে হবে, এটাকে আটকানো যাবে না, তাই বাকিদের বুঝতে হবে, এবং যারা এটা মানবেন না ওই পরিবারের অন্যরা, তাহলে বুঝতে হবে হয় তারা মূর্খ নয় তারা বিজ্ঞানকে অস্বীকার করছে, কারণ প্রকৃত বিজ্ঞানকে যদি আমি মানি তাহলে কিন্তু এই কাজগুলো এখন করতে হবে, নইলে একজন মানুষ তার গোটা পরিবারকে অসুস্থ করে ফেলতে পারেন, তখন কিন্তু সেই স্ট্রেস আরো বেড়ে যাবে। ধন্যবাদ। হ্যালো,
হ্যাঁ, আমি একটা জিনিস অ্যাড করি, সেটা হ্যাঁ ঠিক আছে, বলো বলো। আমি একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে যে দিলীপবাবু যে কথাটা বলেছেন ঠিক, কিন্তু আমি এর সাথে অ্যাড করছি যে এখন কিন্তু এই একটা লকডাউন ফেজে আমরা কিন্তু একটা দারুণ জিনিস দেখেছি, সেটা হচ্ছে আমরা কিন্তু একটা সাংসারিক পুরুষ বলে একটা নতুন প্রজাতি আবিষ্কার করেছি। তিনি বাসন মাজছেন, কাপড় কাচ্ছেন, ঘর ঝাড় দিচ্ছেন, ভাবাই যায় না, মানে একটা আইটি সেক্টরের একজন যিনি তিনি হচ্ছেন, এইটা কিন্তু খুব একটা পজিটিভ সাইড। আমি অবশ্যই প্রতিনিধির সেই ওই সুবিধে শাখা সুবিধে সুবিধে বা সুবিধের দণ্ডির নিচে থাকা মানুষগুলোর কথা বলছি না, কারণ সেখানে সেক্ষেত্রে আলোচনার প্রেক্ষিতটা পাল্টে যাবে, কিন্তু এটা ঘটনা যে সাধারণ মধ্যবিত্ত ঘরে কিন্তু একটা অদ্ভুত একটা প্রজাতির জন্ম ঘটেছে এবং তারা কিন্তু বেশ কোঅপারেটিভ পুরুষ। সুতরাং আমার মনে হচ্ছে এই ধরনের এই প্রজাতিটাকে যদি আমরা একটু নার্চার করতে পারি, আমার মনে হয় দিলীপবাবু যে সমস্যাটা করছেন তার সমাধানটা মধ্যে আমাদের বেরিয়ে আসতে পারে। ধন্যবাদ সুধেন্দু। সুধেন্দু একটা শুধু বলি, এটা দিল কুমার, দিলীপ বাবু নন, তুমি দিলীপ বাবু নাম দিতেই পারো, সাথে কিছু এসে যায় না, তো ওর নাম দিল কুমার। আচ্ছা, এবার আরেকটি প্রশ্ন, কোনো সমস্যা খুঁজে পাচ্ছি না, কোনো সমস্যাই নেই অথচ ভালো নেই। হ্যাঁ, মানে কোনো সমস্যা নেই অথচ ভালো নেই, এটা তো এটার সাথে কোভিড এর কোনো সম্পর্ক নেই, এটা মানে ডিপ্রেশন। না না না, তাই আজকে মানে সেটা যদি এখন সাময়িক হয় তাহলে আমরা এত কিছু ভাববো না। যেমন ধরুন, ধরা যাক যে কারোর বাড়িতে একটা কোনো প্রিয়জন বিয়োগ ঘটেছে, সেক্ষেত্রে তাকে যদি আমি এখন জিজ্ঞেস করি আপনার মনটা এখন কেমন আছে, আপনি খুব ভালো আছেন, হয়তো 3 দিন আগে তার বাবা বা মা মারা গেছে, তার সেটা খুব স্বাভাবিক যে তার মনটা ভালো থাকবে, কিন্তু সেই ভালো না লাগা বিষয়টা যদি ক্রমাগত বহুদিন ধরে দীর্ঘায়িত হয়, 6 মাস ধরে, 1 বছর ধরে, 1 মাসের বেশি হলেই আমরা সেটাকে একটা উই টেক ইট উইথ আ পিঞ্চ অফ সল্ট, যেটা ডিপ্রেশন নয় তো অবসাদ নয়। তো কোভিড এর ক্ষেত্রে কি হয়েছে, কোভিড এর ক্ষেত্রে আগেই বলছি স্ট্রেস ডায়াথিস মডেল, অর্ধেক কাপ, অর্ধেক পূর্ণ কাপ আর গোটা পূর্ণ কাপ, যারা এবং তিনিও বলেছে এই পার্সোনালিটির কথা, যারা ডিপ্রেসোজেনিক পার্সোনালিটি তাদের একটা অবসাদ হওয়ার সম্ভাবনা আছে তাদের ব্যক্তিত্বের মধ্যেই, তাদের ক্ষেত্রে এই কোভিড ক্রাইসিসটা একটা স্ট্রেসার বা একটা ট্রিগার হিসেবে কাজ করতে পারে। বন্দুকের গুলি যেরকম চালানোর জন্য একটা ট্রিগার দরকার, সেরকম এইরকম একটা ক্রাইসিস কিন্তু একটা ট্রিগার হতে পারে। সেক্ষেত্রে আমাদের সবসময় সেই কান খাড়া করে থাকতে হবে এই সাপোদের মতো, যে এটা কোনো অবসাদের পূর্বাভাস নয় তো, এবং সেক্ষেত্রে শুধু থেরাপি বা এই যে নিজস্ব যে আমরা যে এগুলোর কথা বললাম, যে পদ্ধতিগুলোর কথা বললাম, সেই পদ্ধতিতে শুধু কাজ নাও করতে পারে, সেক্ষেত্রে ওষুধের প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে অ্যান্টিডিপ্রেসেন্স এর প্রয়োজন হতে পারে, হয়তো সাময়িক ভাবে। আমার প্রচুর ডাক্তার সিনিয়ররাও বলছেন, স্বীকার করছেন যে আমরা এখন অ্যান্টিডিপ্রেসেন্ট আমাকে খেতে হচ্ছে, কিছু করার নেই, মানে ইট মিনস টু বি, তার সাথে তো এ রয়েছে, কিন্তু এটা একটা অবসাদের পূর্বাভাস, আমাদের সেইটা ব্যাপারে কিন্তু খুব মানে নজর রাখতে হবে। হ্যাঁ, প্রতিনিধি বলুন। এই সেভাবে কোনো কারণ নেই অথচ ভালো নেই, এটা আমাদের ভাষায় একটা আমরা বলি ডিসথাইমিক মুড, মানে এটা অনেক দিন ধরেই চলতে পারে, একটা ঠিক খুব বড় রকমের খারাপ লাগা নয়, হয়তো আমার দৈনন্দিন কাজকর্মগুলো খুব এফেক্ট হচ্ছে তাও নয়, কেমন যেন একটা ভালো না থাকা। অনেক সময় দেখা গেছে যারা খুব সেন্সিটিভ মানুষ হন, হ্যাঁ, বা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যে কোনো সেন্সিটিভ মানুষকে তো আমাদের আশপাশের অনেক ছোট ছোট জিনিসগুলো স্টিমুলেট করে, যেগুলো হয়তো অন্য কেউ ভাববেন না, একটু অন্তর্মুখী যারা হন বা একটু সেন্সিটিভ ধরনের মানুষ যারা হন, তাদের কিন্তু খুব ছোট ছোট জিনিসগুলো অনেক বেশি এফেক্ট করে, তাই তাদের খারাপ থাকা বা ভালো না থাকার সম্ভাবনাও বেড়ে যায়, কিন্তু সেই ভালো না থাকাটা যদি দীর্ঘস্থায়ী হয় এবং যখন দেখা যায় দৈনন্দিন কাজকর্মে, অর্থাৎ খাওয়া দাওয়া, ঘুম ইত্যাদি এগুলোতে প্রভাব ফেলতে শুরু করবে বা করে, তখন কিন্তু একটু নড়ে পড়ে বসার দরকার আছে, যে না এবার একটা ট্রিটমেন্ট প্রসিডিওরে যেতে হবে, এটা খেয়াল রাখা দরকার তার আশেপাশের, মানে বাড়ির আশেপাশের মানুষগুলোরই, যে এটাকে শুধুই একটা খারাপ লাগা নাকি এর থেকেও বড় কিছু, এবং যদি সে নিজে ব্যক্তি বুঝতে পারে তেমন বড় কোনো কারণ নেই, কিন্তু একটা খারাপ লাগা চলছে, এই খারাপ লাগাটা থেকে উত্তীর্ণ হওয়ার জন্য যদি কিছু করা যায়, যেমন আমরা বলি যেটা, যে মনোযোগটা অন্যদিকে ঘুরিয়ে নেওয়া, পছন্দের কাজ একটু বেশি বেশি করে করা, যে কাজগুলো করলে হয়তো সেগুলোর সেভাবে আমার কোনো প্রয়োজন নেই, কিন্তু করলে আমার মনটা একটু ভালো থাকে,
আমি আর একটু এনার্জি পাই, সেটা ব্যক্তি বিশেষে ভ্যারি করতেই পারে, কেউ গান শুনতে পছন্দ করেন, কেউ বই পড়তে, এরকম আর কি, যে পছন্দের কাজ একটু বেশি করে করা, প্রতিদিন অন্তত নিয়ম করে 1 থেকে 1.5 ঘন্টা নিজের পছন্দের কাজগুলিকে নিয়ে নার্চার করা, ঘুম খুব ঠিকঠাক হওয়া দরকার, 7 থেকে 8 ঘন্টা একজন অ্যাডাল্ট মানুষ ঠিক করে যদি ঘুমুন, একটু হেঁটে আসেন, ওয়াকিং, আমরা দেখেছি যে ওয়াকিং কিন্তু ভীষণ হেল্প করে, অর্থাৎ অন্যান্য এক্সারসাইজের থেকেও হাঁটা, হাঁটার যেটা ভালো দিক যেটা, সেটা হচ্ছে যে হাঁটতে বেরোলে, আমরা যদি একাও হাঁটতে বেরোই, অনেক সময় দেখা যায় আমাদের পরিচিত বা অপরিচিত, অল্প পরিচিত কারোর সঙ্গে দেখা হয়, আমরা দু একটা কথা বলি, আমরা গাছপালা দেখতে পাই, পাখি দেখতে পাই, দোকান দেখতে পাই, এই যে বিভিন্ন কিছু আমাদের স্টিমুলেট করে, সেটাও কিন্তু আমাদের মুডটাকে প্রভাবিত করে। এই জায়গায় আমার আরেকটা বলার আছে বিশ্বজিৎ, আমি খুব হ্যাঁ প্লিজ, হ্যাঁ, সেটা হচ্ছে যে ওই মানে ওই যে প্রশ্নগুলি পাঠানো হয়েছিল আগে, সেখানেও আমি খেয়াল করেছিলাম বা আজকেও আমি প্রশ্ন পেলাম, দু একটা এরকম পেলাম যে আমরা আজকে যে কথা বলছি, আমরা কিন্তু মূলত কথা বলছি আমাদের তুলনায় যারা আর্থিকভাবে সচ্ছল, অর্থাৎ আপার আপার ক্লাস বা আপার মিডল ক্লাস, এদের সমস্যাগুলি বা এদের স্ট্রেসগুলি বা এদের কোপিং স্ট্র্যাটেজি নিয়ে। কিন্তু কোভিড এই প্যান্ডেমিকটা কিন্তু শুধু এই ক্লাসটাকে যে এফেক্ট করেছে তা না, বরং এই সময়টাতে তুলনায় যারা আর্থিকভাবে অসচ্ছল, হ্যাঁ, মানে আমরা যে শ্রমিকরা বাইরে থেকে ফিরলেন, বা আমফানে যাদের কোভিড তো ছিল, এই আমফানে যাদের শেষ, মানে কিছু নেই, না ছাদ, না দেওয়াল, না উনুন, কিচ্ছু নেই যাদের, হ্যাঁ, আমরা কিন্তু তাদের স্ট্রেস কিন্তু আরো অন্যরকম, কেমন, আমরা কিন্তু একটা প্রশ্ন এলো এভাবে যে আমরা জানি তাদেরও, তাদের যে স্ট্রেসটা এই মুহূর্তে, তারা যে মানে অনেক মানুষ যারা আমরা যাদের পরিযায়ী শ্রমিক নাম দিয়েছি আর কি, বা অতিথি শ্রমিক বলতে পারি, তারা অনেকে এরকম কোটি কোটি মানুষ কাজ হারিয়েছেন, হ্যাঁ, তো এই তারা কেমন আছেন, তাদের স্ট্রেসটা কিন্তু এই সো কলড আপার মিডল ক্লাস বা আপার ক্লাসের স্ট্রেসের থেকে অনেকখানি আলাদা, তাহলে তারা ভালো থাকবেন কি করে, এরকম এই জায়গাটা একটু আলোচনা করার কথা কিন্তু আসছে, প্রশ্নে আসছে। হুম হুম আলোচনা করুন, এটা এই বিষয়টা একটু বলুন। সুতেন্দু কি শুরু করবে? প্রথমত এটা বলতে হবে যে যাদেরকে নিয়ে আমরা আলোচনা করছি তাদেরকে তো ভৌতিক ভাবে রেখে লাভ নেই, প্রথমত এই যন্ত্রটি তাদের হাতে নেই, আর 80% সেই মানুষদের হাতে এই যন্ত্রটাই নেই, তো তাদের ক্ষেত্রে কমিউনিকেশন এইভাবে কখনো হবে না। তাদের ক্ষেত্রে কমিউনিকেশন হবে কিভাবে, আমাদের সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত লাইনটার কথা মনে রাখতে হবে, পশ্চাতে রেখেছো যারে সে তোমাদের পশ্চাতে টানেছে, আমাদের তাদের পাশে এখন মনে হচ্ছে দাঁড়ানোর দরকার। এবং তাদের ক্ষেত্রে কোভিড এর থেকে আরো বড় ক্রাইসিস কিন্তু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, জব ক্রাইসিস, তাদের মধ্যে অনেকেই হচ্ছে দিন মজুর, মানে তারা কিন্তু যেমন ট্রেন চলছে না এতদিন, ট্রেনে যে লোকটি ধূপ বিক্রি করেন বা ক্লিপ বিক্রি করেন, সেই মানুষটা গেল 4 মাস ধরে একটা ক্লিপও বিক্রি করতে পারেনি, ধূপ বিক্রি করতে পারেনি। আমি একজন থিয়েটার কর্মীকে সেদিন দেখলাম, যিনি হচ্ছেন এখন স্যানিটাইজার বিক্রি করছেন, তিনি থিয়েটার বন্ধ এখন, স্যানিটাইজার বিক্রি করছেন। একজন এতে আমফানের ঝড়ের পরে কলকাতার কলেজ স্ট্রিট প্লাবিত হয়ে গেছিল, একটি লোক পুরনো বইয়ের দোকান দিত, সে প্লাস্টিকের কভার করে চলে যেত, তার পুরো দোকান নষ্ট হয়ে গেছে, সে সুইসাইড করেছে লোকটি। তো এরকম অনেক ঘটনা কিন্তু আমাদের কাছে আসছে, এবং সেইগুলো কিন্তু আমরা এই পারভিউতে আমরা ধরে নিতে যদি পারি যে আমরা যারা শুনছি এখন তারা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল, যেটা স্ট্যাটিস্টিক্সে বলে, যে আমরা এই রিপ্রেজেন্টেটিভ স্যাম্পলটা আমরা 1,000 জনকে এই বার্তাটা পৌঁছে দেব, এরকম যদি আমরা একটা শপথ নিই, তবেই এখানে এই বিষয় নিয়ে আলোচনা করার কোনো মূল্য আছে, আদারওয়াইজ সেই মানুষগুলো কিন্তু এখানে শুনছেন না। এবং আমি এর মধ্যে চ্যাট বক্সে যারা প্রশ্নগুলো রাখছেন তাদেরকেও কিন্তু দায়িত্ব সহকারে এই বার্তাগুলো পৌঁছে দিতে হবে তাদের কাছে, কিন্তু তাদের কাছে কিন্তু মোবাইল নেই, তাদের কাছে অ্যাপ নেই, এবং একটু আগে আমার আমার নিজেরই নেটের প্রবলেম হচ্ছিল, তো তাদের তো আরো বেশি প্রবলেম হবে, তাদের তো নেট মানেটাই জানে না তারা। তো এইরকম ক্ষেত্রে আমার মনে হয় যেটা সবচেয়ে ভালো যেটা বিষয় সেটা হচ্ছে যখনই তাদের কাছে আসবেন, সবচেয়ে বড় মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে সবচেয়ে ক্ষমতা সম্পন্ন ওষুধ হচ্ছে সহমর্মিতা। হ্যাঁ, এই সহমর্মী তাদের প্রতি সহমর্মী হন,
এবং তাদের কথাটা শুনুন, তাদেরকে বলতে দিন। আমরা তো সবসময় বকবক করে যাই, আমরা মিডিয়াতে বলি, আমরা এতে যেখানে পারি সেখানেই বলি, বক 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 করে যাই। তাদের কথা কিন্তু আমরা কেউ শুনি না, তারা শুধু আমাদের কথাটা শোনে। তো তাদেরকে কথা বলতে দিন, তাদের কাছ থেকে জানুন এবং তাদের কাছে এই ব্যাপারটা পৌঁছে দিন। এবং যারা আমাদের মানসিক স্বাস্থ্যকর্মী আছেন, তাদের একটা বড় সংখ্যক মানুষ, তারা কিন্তু এই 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 ধরনের মানুষকে কিন্তু তারা সার্ভিসটা তাদের কাছে পৌঁছে দিতে পারে না। প্রতিনিধিদের যে সংবেদ আছে, সেই সংবেদ বহু মানুষের কাছে পৌঁছে যায় না, আমি জানি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এরকম অনেক অনেক সংস্থাই আছে যারা কিন্তু পারেন না তাদের কাছে পৌঁছে। তা আমার মনে হয় যে এই সময়টা হচ্ছে সেই সময় যখন তাদেরকে একটু দায়িত্বশীল ভাবে কিছু ভলেন্টারি ওয়ার্ক করতে হবে, তাদের কাছে পৌঁছতে হবে এবং তাদের কথা শুনতে হবে। এবং সবচেয়ে বড় ক্রাইসিস তাদের কাছে কোভিড নয়, তাদের কাছে ক্রাইসিস হচ্ছে তাদের জব। সুতরাং তাদের ফাইন্যান্সিয়ালি হেল্প করতে হবে, মানে তাদের আমি টাকা দিতে বলছি না, কিন্তু তাদের জবটা যাতে ইনসিওর থাকে সেইটা দেখতে হবে। একজন কাজের লোক বা একজন গার্ড আপনার বাড়িতে আসতে পারছে না বিকজ অফ লকডাউন, আপনি তার মাইনেটাই কেটে দিলেন, তাকে চাকরি থেকে বরখাস্ত করে দিলেন, এটা না করে বরং তাকে আপনি কিছু অল্টারনেটিভ দিন যাতে সে কাজটার মধ্যে বহাল থাকতে পারে। অন্তত এই ব্যাপারটা নিয়ে তাকে ভাবতে না হয় যে আমার চাকরিটা নেই বা আমি আমার এইটা ইয়ে করতে পারবো না, মানে আমার পরিবার চালাতে পারবো না। এই ব্যাপারগুলো, এই সহমর্মিতা বা এই সামাজিক দায়বদ্ধতাটা বাড়ানোর ক্ষেত্রে কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটা যথাযথ নয়। সেক্ষেত্রে আমাদের প্ল্যাটফর্ম তাদের তাদের কাছে আমাদেরকে তাদের কাছে পৌঁছতে হবে, তারা আমাদের কাছে এখানে ওয়েবে জয়েন করবে না। এটা আমার অভিমত, আমি জানি না মানে ওটা ইয়ে করতে পারে, এটা আমি আমার দিক থেকে বললাম। এই কারণে তাদের ব্যাপারে বিষয়ে আলোচনা করার ক্ষেত্রে এটা যথাযথ প্ল্যাটফর্ম নয় বলে আমার মনে হয়। শুদ্ধেন্দু, একটা জিনিস এখানে বলার, যে দুটো কলেজ আমরা একটা আয়োজন করছি, আচার্য সুকুমার সেন মহাবিদ্যালয় এবং বীরপাড়া কলেজ, দুটোই কিন্তু একেবারে গ্রামীণ এলাকায় অবস্থিত। আমাদের ছাত্রছাত্রীরা অধিকাংশই ওই রকম একটা স্তর থেকে আসছে যাদের কথা বললে, এবং আমরা চাইলেও তাদের সাথে যোগাযোগ করতে পাচ্ছি না। ফলে তুমি এবার আমাদের যদি কিছু বলো, এরপরে আমরা যখন তাদের কাছে যাবো, এতদিনের একটা দূরত্ব তৈরি হয়েছে, অনলাইনেও আমরা যোগাযোগ সকলের সাথে করতে পাচ্ছি না, সিংহভাগ ছেলেগুলোর সাথে করতে পারছি না। আমার মনে হয় সেক্ষেত্রে একটা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল তাদের মধ্যে থেকে তৈরি করে নেওয়া হোক, যে একটি ছেলের সাথে যোগাযোগ করলে সে পুরো গ্রামের বাকি জনের সাথে যোগাযোগ করবে, সকলের সাথে যোগাযোগ করা সম্ভব নয়। তারা একটা লিস্ট বানিয়ে তাদেরকে যদি মাঝে মাঝে ফোন করা যায়, তারা কেমন আছে যদি টিচার একবার জিজ্ঞেস করে, বাবা তুমি কেমন আছো, সাবধানে আছো তো, ভালো আছো তো, তোমার সব ঠিক আছে তো, এটা কিন্তু একটা ম্যাজিকের মতো কাজ করতে পারে। আমরা তার মানে কিন্তু পাশে আছে লোক। দু নম্বর হচ্ছে কিছু হেল্পলাইন দিয়ে দেওয়া, তারাও হয়তো জানে না যে বিপদ হলে কোথায় ফোন করবে, কোথায় কি করবে, সেক্ষেত্রে একটা হেল্পলাইন যদি দিয়ে দেওয়া যায়, কিছু কিছু মানুষের হেল্পলাইন। আইপিএস ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটি থেকে একটা টেলি কনসাল্টিং বলে, টেলি কনসালটেশন বলে একটা প্রোগ্রাম করা হয়েছিল, সেক্ষেত্রে একটা হেল্পলাইন দেওয়া হয়েছিল। কিন্তু আমার বিশ্বাস যে সেই হেল্পলাইনটা খুব বেশি প্রচারিত হতে পারেনি, কারণ আমার আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে যতটা সাড়া আমরা আশা করছিলাম ততটা সাড়া কিন্তু আমরা পাইনি। সেক্ষেত্রে তো আমার মনে হয় এরকম কোনো হেল্পলাইন যদি তাদের দেওয়া হয়, যেই হেল্পলাইনে তারা কথা বলতে পারবে, এমনকি তাদের অ্যানোনিমিটি রেখে, মানে তাদের তারা বেনামি হয়েই, তাদের নাম দরকার নেই, তো তারা কথা বলতে পারবে, ফ্রিতে একটা কথা বলতে পারবে, সেই সেই হেল্পলাইন দরকার। তিন নম্বর যেটা ব্যাপার সেটা হচ্ছে যে যে বার্তাগুলো আমরা এখন বললাম, যে কোভিড ক্রাইসিস এটা টেম্পোরারি, এটা অ্যাকসেপ্ট করতে হবে, এখান থেকে নিজেদের এইগুলো কাজগুলো মানে বিনোদনমূলক কাজ, তাদের ক্ষেত্রে বিনোদনমূলক কাজ অবশ্যই এটা হবে না যে তুমি একটু জ্যামিং করো, কারণ তারা জ্যামিং ব্যাপারটার তারা জ্যাম বলতে ফ্রুট জ্যামই কখনো দেখেনি। তো সেক্ষেত্রে খেতে বাবার সাথে খেতে একটু লাঙল করতে যাওয়াটাই তার কাছে একটা বিরাট বড় কাজ হতে পারে, একটা ইনভলভমেন্টও হতে পারে, যে বাবার কাছে সেই ভেবেছিল যে না আমি এসব কেন করবো, আমার বাবা চাষি চাষি ঠিক আছে, আমি তো গ্রাজুয়েট করবো, তারপর আমি মাস্টার হবো, স্কুল মাস্টার হবো। সেই বাবার কাছে গিয়ে একদিন খেত করে বুঝতে পারে যে বাবা কত পরিশ্রম করে আমাকে পড়াশোনা করায়। তো সেই যে এই দায়বদ্ধতাটা, এই দায়বদ্ধতাটা কিন্তু শুধু কোভিড নয়, এটা কিন্তু আমাদের দীর্ঘস্থায়ী একটা প্রজন্ম তৈরি করবে। এবং মাদকাসক্তি, মাদকাসক্তি মাদক যে আমাকে এই জায়গাটা থেকে বার করে রাখতে পারে না, আমরা জানি এখন গ্রামে গ্রামে মাদক পৌঁছে গেছে, এবং কিছু কিছু বুদ্ধিজীবী মানুষও এটা একটা ভ্রান্ত প্রচার করছেন, এই মাদকের সারে, ওই মাদকের সারে, সেই মাদকের সারে। আমরা যদি এই মিথটাকে ভেঙে দিতে পারি যে মাদকাসক্তি স্ট্রেস কমায় না, মাদকাসক্তি স্ট্রেস বাড়ায়, এই বার্তাগুলো তাদের কাছে পৌঁছে দিতে হবে। এবং সেক্ষেত্রে এই দুটি কলেজের কাছে আমি সত্যি মানে কৃতজ্ঞ, তাদের যে টিচাররা আছেন, আমি বীরপাড়া কলেজে গেছি এবং দিলবাবুর কাছে, দিলবাবুর সাথে আমার দেখা হয়েছিল, আমি এখনো মনে আছে সেই আন্তরিকতা। এবং আমি অসম্ভব একটা আন্তরিক পরিবেশে আমি বুঝতে পেরেছি যে গ্রাসরুট লেভেল ওয়ার্ক কাকে বলে।
তো সেই জিনিসটা যদি এই দুটো কলেজের মতো আর সবকটা কলেজ যেরকম একটা যদি স্পেসিফিক পলিসি তৈরি করে, পলিসি তৈরি করে মাঝে মাঝে অনলাইনে হোক বা একটা রিপ্রেজেন্টেটিভ গ্রুপ অফ স্টুডেন্টদের সাথে যদি কথা বলে, অথবা হেল্পলাইন দিয়ে দেয়, তোমরা এখানে হেল্পলাইনে অমুক থেকে অমুক সময়ের মধ্যে কথা বলতে পারো, তারপর সেই কথাগুলো সেই প্রবলেম গুলো আমরা পরবর্তীকালে অন্য একটা প্ল্যাটফর্মে ডিসকাস করতে পারি, সেই সলিউশন গুলো আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারি। এটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা একটা ইতিবাচক দিক আলোচনা করবো, এটা আমার মনে হয়। আমার তরফ থেকে হ্যাঁ প্রতিনি বলুন বলুন। মানে এই প্রসঙ্গটা উঠলো বা আমি আনলাম ইচ্ছে করে, তো আমার ওই সুধেন্দু যেটা বললো যে সত্যি এটা তো ঠিক যে যারা এই স্ট্রেসটার মধ্যে দিয়ে যাচ্ছেন এই শ্রেণীর মানুষরা, তাদের কাছে এই এই অনুষ্ঠানটি দেখারও কোনো ব্যবস্থা নেই কেমন, কিন্তু তখনই আমাদের অনুষ্ঠানটার সার্থকতা যখন এই অনুষ্ঠানে আমরা যারা আছি বা যারা দেখছে এবং তাদের কাছে যে মেসেজটা পৌঁছচ্ছে, তারা প্রত্যেকে যদি তাদের অবস্থান থেকে সেই মানুষগুলোর জন্য তাদের স্ট্রেস রিলিফের জন্য কিছু করতে পারে, কারণ তাদের কাছে এটা সত্যি ঠিক এই প্যান্ডেমিকের থেকে অনেক বড় স্ট্রেস ফাইন্যান্সিয়াল স্ট্রেস, এবং এই স্ট্রেসটা এবং বিপজ্জনক ব্যাপারটা ওখানেই যে এই ফাইন্যান্সিয়াল স্ট্রেসের কারণেই তারা অনেকেই হয়তো কোভিড-19 জন্য যে সচেতনতা গুলো নেওয়া দরকার সেইগুলো অনেক সময় মানতে পারবেন না, তারা হয়তো দেখা যাবে যে ভিড়ে যাওয়া উচিত নয় কিন্তু শুধুমাত্র আর্থিক কারণেই তারা কোনো ভিড়ে চলে যাবেন, বা মাস্ক প্রোভাইড করতে পারবেন না, বা স্যানিটাইজারটা ব্যবহার করতে পারবেন না, এই যে জায়গাটা মানে তাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসটা এতখানি বড় যে সেই কারণেই হতে পারে কিন্তু যে তারা তারা এই কোভিড-19 কবলেও পড়ে যেতে পারেন বা অসুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য আমার মনে হয় এটা একটাই উপায় আছে যে যদি আমরা প্রত্যেকে আমাদের অবস্থান থেকে এই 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 ধরুন যিনি শিক্ষকতা করে তিনি যখন বুঝতে পারছেন যে আমার ছাত্রটির বাবার কাজ চলে গেছে, আমি কয়েক মাস ঠিক আছে যবে আবার মাইনে দিতে পারবে ঠিক আছে আমি পড়িয়ে দিলাম, বা যে চিকিৎসক যদি পারেন যে ঠিক আছে যে যতদিন না দেওয়ার মতো জায়গায় ফিস দিতে পারছেন ফিস ছাড়া, বা আমি অল্প ফিসে দেখে দিলাম, এই যে প্রত্যেকটা মানুষ যদি তার অবস্থান থেকে তাদের কাছে গিয়ে দাঁড়ায় তাহলে কিন্তু আর্থিক বিপর্যয়ের জায়গাটাও যেমন এই স্ট্রেসটাও যেমন তাদের কাটে, পাশাপাশি ওই বার্তাটা দিয়ে যেতে হবে যে আমরা আরেকটি বড় যে বিপর্যয়ের মধ্যে দিয়ে চলেছি তার জন্য যা যা করা সেইগুলো করা যেন বন্ধ না হয়। আর কোনো প্রশ্ন যদি থাকে বিশ্বজিৎ স্যার বা নিখিলেশ স্যার, যদি আপনারা কোনো প্রশ্ন গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন বা কোনো আর একটা প্রশ্ন। আচ্ছা শোনা যাচ্ছে আমাকে? আমি একটু বোধহয় ডিসকানেক্ট হয়ে গেছিলাম, শোনা যাচ্ছে? হ্যাঁ শোনা যাচ্ছে। হ্যাঁ আসলে আমাদের জীবনে যেমন আপস এন্ড ডাউনস থাকে, আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মে ওটা থাকবেই। তো নিখিলেশ কে আমি বলবো ইউটিউবে যদি যে চ্যাট আছে সেখান থেকে একটা দুটো প্রশ্ন করা। তার আগে আমার শেষ প্রশ্ন, যদি বিশেষ কোনো বই সাজেস্ট করেন আপনারা এই সময় পড়বার জন্য। আমি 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 আমার দিক থেকে বলে দিচ্ছি, একটা বই অবশ্যই পড়বেন না কখনো, সেটা হচ্ছে ডেল কার্নেগি, একদম পড়বেন না ডেল কার্নেগি, একদম পড়বেন না, কারণ ডেল কার্নেগি আপনারা যেগুলো পড়ছেন খুব পপুলার বই। হ্যাঁ কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এগুলো সব অনুবাদ এবং যে যা পাচ্ছে তাই অনুবাদ করে দিচ্ছে, সেই দুধ হলুদ খেয়ে কবির তাড়ানোর মতো ব্যাপার হয়ে যাচ্ছে। একটা বই পড়তে পারেন কিন্তু আবার আমি আবার বলছি এই প্ল্যাটফর্মে এটা আমরা পড়ে তার নির্যাসটা দিয়ে আপের রসটা কিন্তু পৌঁছে দিতে হবে মাসের মধ্যে। দেখ এই বইটা কিন্তু সকলের জন্য নয় কিন্তু বইটা প্রচন্ড মিনিংফুল এই সময় বলে আমার মনে হয়েছে। এটা হচ্ছে ভিক্টর ফ্রাঙ্কেলের ম্যান ইন সার্চ ফর মিনিং, ম্যান অ্যান্ড হিজ সার্চ ফর মিনিং। একটা ছোট্ট বই, চটি বই, মোটামুটি পকেটে ঢুকে যাবে। ভিক্টর ফ্রাঙ্কেল একজন বিখ্যাত মানুষ এবং তার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা, এই অশ্বিৎজের সেই গ্যাস চেম্বারে বসে বসে তার স্ত্রীকে হারানো, তার পরিবারকে হারানো এবং তারপর ফিরে আসা, এবং তার লোগোথেরাপি, লোগোস মানে হচ্ছে মিনিং, লোগোস দা এই মিনিং অফ লাইফ, এই মিনিং অফ লাইফের অন্বেষণ করা, এইটা বোধ হয় এই বইটা পড়ার আদর্শ সময় আমার মনে হয় হচ্ছে এই সময়, যারা বই পড়তে চান। আর যারা বই পড়তে জানেন না, বই পড়তে পারেন না বা বইয়ের অ্যাক্সেস নেই তাদের ক্ষেত্রে তো আমি এই এটা সাজেস্ট করতে পারি না, তবে অবশ্যই ডেল কার্নেগি নয় আবার বলেছিলাম।
আচ্ছা নিখিলেশ স্যার, আপনার যদি হ্যাঁ দুটো জিনিস, একটা হচ্ছে যে আগের ইন্টারন্যাশনাল ওয়েবিনারে আমাকে অনেকেই জানিয়েছেন যে আমি নাকি খুব গম্ভীর মুখে পুরোটা শুনেছিলাম, এবারেও তাই হচ্ছে দেখছি, কারণ কি খুব গম্ভীর আলোচনা। কিন্তু হোয়াট ইজ দ্য রোল অফ হিউমার ইন ইন সর্ট অফ ডিস্ট্রেসিং ইন দিস টাইমস অফ ডিস্ট্রেস। সুখদেন্দুকে ধন্যবাদ যে আপনি একটু আমাদেরকে হাসালেন মাঝখানে, তোটিনিধিও দু একটা কথা বলেছেন। What is I mean, do should we really try to be as happy as possible? হিউমারের ক্ষেত্রে আসি, আমরা বলি যে স্ট্রেস কমানোর সেরা দাওয়াই হচ্ছে হাসি। তো যে হাসাতে পারে সে না খুব ম্যাচিওর পার্সোনালিটি হয়। আমি যদি ফ্রয়েডের কথা ধরে যাই, ফ্রয়েডের অনেক মানে আমরা আমাদের আমরা তো প্রত্যেকটা মানুষ বিভিন্ন আমাদের অজান্তেই অনেক রকম ডিফেন্স মেকানিজম নিই টু কোপ উইথ দ্য সিচুয়েশন, সিচুয়েশনের সাথে মানিয়ে নেওয়ার জন্য। তার মধ্যে কিন্তু বলা আছে যে হিউমার হচ্ছে সব থেকে ম্যাচিওর ডিফেন্স হচ্ছে হিউম্যান। কোনো মানুষ যদি নিজেকে নিয়ে হাসতে পারে বা অন্যকে হাসাতে পারেন, সে খুব খুব ম্যাচিওর পার্সোনালিটি। এবং স্ট্রেস কমানোর জন্য হিউমারের বিকল্প বোধহয় আর কিছু নেই। ফলে আমরা যখন কোনো মানুষ খুব স্ট্রেসে থাকে বা অবসাদে থাকে, আমরা কিন্তু সাজেস্ট করি যে একটু একটু হাসির বই পড়া বা যে ধরনের নাটক বা সিনেমাগুলো আমাদের হাসায়, কিন্তু অবশ্যই সেই হাসিটা যেন খুব স্থূল স্থূল পর্যায়ের কিছু না হলেই ভালো। হাসি থাকবে, তার মধ্যে যেন একটা ভাবারও জায়গা থাকে। সেই সেই যে যেটাকে আমরা হিউমার বলি, সেটা কিন্তু খুব বড় একটা ডিফেন্স, আমি শুধু এটুকু বলতে পারি। আর এবং আরেকটা ক্ষেত্রে বলি, যখন মানে মানে গর্ভধারণ করে কোনো মহিলা যখন প্রেগনেন্ট থাকে, তখনও কিন্তু এটা সাজেস্ট করা হয় যে তার মন, তার হয়তো সেভাবে কোনো ক্রাইসিস নেই বা স্ট্রেসে নেই, কিন্তু শুধুমাত্র মন ভালো রাখার জন্য আমরা বলি যে হাসির অনুষ্ঠান দেখুন বা হাসির যে ছবিগুলোতে যে ফিল্মগুলো হাসির হয় এবং তার সাথে আমাকে একটু ভাবতে সাহায্য করে এই ধরনের বা হাসির বই পড়ুন, এগুলো আমরা বলে থাকি। ফলে আপনার প্রশ্নটা খুব চমৎকার, হয়তো এটা আমাদের কথা দুজনের কথাতেই বলা হয়ে ওঠেনি আগে। হ্যাঁ ডেফিনেটলি, মানে হাসি হাসি হচ্ছে স্ট্রেসের একটা বড় দাওয়াই। নিখিলেশ স্যার, আপনার কি আর কোনো প্রশ্ন আছে মানে চ্যাট বক্সের থেকে নিয়ে? হ্যাঁ, একটা প্রশ্ন ছিল যে এই যে নতুন আনটাচেবিলিটি যেটা এখন আমরা ফেস করছি, বা আমরা রাদার উই আর ডুইং ইট টু আদার্স বিকজ অফ সোশ্যাল ডিস্টেন্সিং এবং এই সামাজিক দূরত্ব যেটাকে বলছি, এইটা নিয়ে যদি একটুখানি বলেন যে হাউ এক্স্যাক্টলি উই শুড ডিল উইথ দিস। হ্যাঁ বলি, হ্যালো শোনা যাচ্ছে? হ্যাঁ স্যার শোনা যাচ্ছে, আপনি বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনা যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে এই আনটাচেবিলিটি ব্যাপারটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের একটা সূচি বাই সিন্ড্রোম অলরেডি ছিল, যেটাকে বলা হয় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, ওসিডি। এবার ওসিডি অসুখটার একটা যে ডেফিনেশন আছে, সংজ্ঞা, সেই সংজ্ঞার মধ্যে কিন্তু লেখা ছিল when it is out of norms with the cultural and prevailing social customs. তো সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে এখন আমাদের যে আনটাচেবিলিটির ব্যাপারটা এসছে, দিস ইজ সামথিং উইচ ইজ অ্যাকসেপ্টেবল। আমাদের এখানে এত একজন মানুষ, সেই মানুষের ক্ষেত্রে আমরা কখন তাকে টাচ করব, কখন তাকে টাচ করব না, সেটা কিন্তু ক্লিয়ার কাট একটা WHO গাইডলাইন দিয়ে দিয়েছে। কিন্তু এখানে আমাদের বুঝতে হবে যে আনটাচেবিলিটি মানে কিন্তু অমানবিক হওয়া নয়। অনেক হাসপাতালে অনেক ডাক্তারবাবুরাও আছেন যারা হচ্ছে রোগীর গায়ে হাতই দিচ্ছেন না, দূর থেকে দেখে ছেড়ে দিচ্ছেন, এবং সেক্ষেত্রে রুগী রাস্তায় পড়ে আছেন অসুস্থ হয়ে, তাকে দেখতে কেউ ধরছে না, সে কোভিড পেশেন্ট বাবা। এই যে ঘটনাটা, এই ঘটনাটা আমি আবারও বলেছি, তখন ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ পর্যন্ত কোভিড ভাইরাসটা আমাদের কাছে এটা রহস্যাবৃত থাকবে,
আমরা কোভিড সম্পর্কে কিছু জানি না, যার জন্য এই সমস্যাগুলো হচ্ছে, এবং আমরা ভাবছি বোধহয় তাকে ছুলেই বোধহয় কোভিড হয়ে যাবে, কিন্তু এমনও হতে পারে যে তাকে ছুলে কোভিড নাও হতে পারে। আমরা যদি গ্লাভস পরেছি অথবা আমরা যদি তাকে ধরি, ধরার পরে হাতটা যথাযথভাবে ধুয়ে নিই, আমরা যদি মুখোশ পরা থাকে, মাথায় যদি একটা ক্যাপ পরা থাকে বা একটা হেডশিল্ড পরা থাকে, এবং তারপরে সঙ্গে সঙ্গে আমরা যে জামা পরে ওকে ধুলাম সেই জামাটা যদি আমরা সঙ্গে সঙ্গে কাচতে দিয়ে দিই যথাযথভাবে, তাহলে কিন্তু আমার কোভিড হবে না। আর কোভিড হওয়া মানেই কিন্তু মৃত্যু নয়, সেটাও ভাবতে হবে। কিন্তু এই ভয় ভয় শঙ্কা এইগুলো আমাদের একটা আনটাচেবিলিটি এনে দিচ্ছে, এবং আমরা ভাবছি, এবং যারা ওসিডি তারা ভাবছেন যে আমরা আমরা এই মানে যারা ওসিডি নন তারাও ভাবছেন আমরা কি ওসিডি হয়ে গেলাম, যারা ওসিডি তারা তারা ভাবছেন আমার কি রোগটা সারলো না। এটা কিন্তু ঘটনা নয়, আমাদের এখন কালচার সোশ্যাল নর্মস পাল্টে গেছে ইন দিস কোভিড এরা। তো সুতরাং উই উইল হ্যাভ টু রিডিফাইন হোয়াট ইজ আনটাচেবিলিটি। কিন্তু এই আনটাচেবিলিটি আর ফিজিক্যাল ডিস্টেন্সিং দুটোর মধ্যে একটা তফাৎ আছে। আনটাচেবিলিটির মধ্যে কিন্তু একটা অমানবিক দিক আছে, সুতরাং আমরা আনটাচেবিলিটিটাকে সরিয়ে যদি ফিজিক্যাল ডিস্টেন্সিং বলে কথাটাকে যদি ব্যবহার করি, তাহলে আমার মনে হয় অনেক ইতিবাচক হবে সেই কথা প্রয়োগটা। আনটাচেবিলিটি মানে একটা অস্পৃশ্যতা, আনটাচেবিলিটিকে বাংলা করলে অস্পৃশ্যতা হয়, অস্পৃশ্যতার মধ্যে কিন্তু একটা অমানবিক দিক আছে। এই অমানবিক দিকটা যদি আমরা ওভারকাম না করতে পারি, তাহলে কিন্তু এই কোভিড ক্রাইসিস আমরা কোনোদিনও বাঁচতে পারবো না, কোনোদিনও আমরা জিততেও পারবো না এই যুদ্ধে। কারণ হচ্ছে আমরা আমরা তো মানুষ, আমাদের তো আগে প্রমাণ করতে হবে আমরা মানুষ, তারপরে তো আমরা করোনাকে করোনা বিজয়ী হবো। সুতরাং আনটাচেবিলিটি ইজ নট ডিজায়ারেবল, বাট ফিজিক্যাল ডিস্টেন্সিং ইজ ডিজায়ারেবল ডেফিনেটলি। থ্যাংক ইউ সো মাচ স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। বিশ্বজিৎ স্যার, নিখিলেশ স্যার, যদি আর কোনো রেলেভেন্ট কোয়েশ্চেন্স না থাকে, তাহলে আমরা ভোট অফ থ্যাংকস এর দিকে যেতে পারি আমরা সেশনটার। আচ্ছা না, সেক্ষেত্রে যেহেতু হিউমারের পক্ষে আমরা দুজন এক্সপার্টই বলেছেন, তাই কি বই পড়তে পারেন সেখানটা একদম নন এক্সপার্টের কয়েকটা সাজেশন। আপনারা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদার গল্পগুলো পড়ুন, আমার মনে হয় চমৎকার হিউমার পাবেন সেখানে। এবং বিভিন্ন পরিস্থিতিতে টেনিদা ঘনাদা আমাদের যারা দাদারা আছেন আর কি, তাদের মধ্যে অনেকেই কিন্তু হাসির মাধ্যমেই আমাদেরকে আনন্দ রাজশেখর বসু, রাজশেখর বসু পড়ুন, তাহলে একদম সূক্ষ্ম আনন্দ। শিবরাম, শিবরাম চক্রবর্তী, ঠিক আছে, এবং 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 একদম তরুণ লেখকদের মধ্যে একদম বলছি, মানে একদম এতে হচ্ছে আপনি ওই এর কথা করতে পারেন, টাকনি একটা অসম্ভব ভালো গল্প পড়েছিলাম তার জন্য লেখাটা, মানে এখন এখনো কিন্তু। এবং আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায় যেরকম বললেন, আরেকজনের নাম বলছি হচ্ছে হাদা মাধা নন্টে ফন্টে, এগুলোও পড়তে পারেন, মানে এতে কত টিন টিন পড়তে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে এমন কিছু, এমন কিছু হাসি যেন আমাদের মধ্যে এমন কিছু আমরা না করি যেটাতে কিন্তু লোককে দুঃখ দেয়, সেক্ষেত্রে কিন্তু আর হিউমার থাকবে না। মানে উই স্যাটায়ার ইজ নট আ ডিফেন্স, আমরা আমাদের মনে রাখতে হবে উই শুড ডিফারেন্সিয়েট বিটুইন স্যাটায়ার এন্ড হিউমার। আমরা আবোল তাবোল পড়ি, সুকুমার রায়ের মতো বড় হিউমার আমার মনে হয় পৃথিবীতে আর কেউ লিখতে পারবেন না ভবিষ্যতে। হ্যাঁ, আবোল তাবোল শেষ কবিতাটা উনি লিখেছিলেন মৃত্যুর কয়েকদিন আগে, মানে এটা ভাবা যায় না যে এত বড় একটা হিউমার, এত বড় একটা ম্যাচিওর পার্সন কেউ হতে পারে বলে। কিন্তু ইট শুড নট বি স্যাটায়ার, স্যাটায়ার করলে এই অবস্থায় কিন্তু স্যাটায়ার একটা মানুষ ঠিক মতো করে নিতে নাও পারেন, কারণ এখন মানুষ কেউ স্থিতিশীল নেই, সে অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে, সে ডিপ্রেসড হয়ে যেতে পারে, এই জিনিসটা কিন্তু আবার আমাদের কাছ থেকে কাঙ্ক্ষিত নয়। উই শুড বি হিউমারাস বাট উই শুড নট বি স্যাটারিক্যাল। রাইট, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ডক্টর সুধেন্দু চক্রবর্তী। আর প্রীতেশ, তুমি বলার আগে আর কয়েকটা কথা আমি একটু বলে নিই। অনেকেই চ্যাট বক্সে, আসলে এটা একেবারেই আমাদের মানে অর্গানাইজারদের কাজ, তবুও অন স্টেজ বলছি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 832-769-0002, 832-769-0002, এই নম্বরটাই আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এই সেশনের ফিডব্যাক ফর্মটা পাঠাবো। আমার এইটুকুই বলা ছিল প্রীতেশ, এবং দুজন মানে ডক্টর চক্রবর্তী এবং প্রতিনিধিকে অনুমতি না নিয়েই বললাম। প্রীতেশ, এরপরে আমার আর কিছু বলবার নেই। থ্যাংক ইউ, থ্যাংক ইউ নিখিলেশ স্যার। বিশ্বজিৎ স্যার আর নিখিলেশ স্যারের যদি বা দিল স্যারের যদি কোনো প্রশ্ন না থাকে, তাহলে আমরা আজকে ডিস্ট্রেস অনেকটাই হয়েছি এবং আমাদের এখন ডিট্যাচও হয়ে যেতে হচ্ছে হয়তো কিছুক্ষণের মধ্যে। তাই তার আগে আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর শুভেন্দু চক্রবর্তী এবং শ্রীমতী তটিনী দত্তকে,
তার ভ্যালুয়েবল সময় আমাদেরকে দেওয়ার জন্য আমরা খুব আপ্লুত হচ্ছি ওনাদের আশায় আমাদের আমাদেরকে ইনফর্ম করাতে, আমাদের ইন্সপায়ার করাতে। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর জয়ন্ত কুমার মুখার্জি বাবু, প্রিন্সিপাল আচার্য সুকুমার সেন মহাবিদ্যালয়, এবং ডক্টর দিল কুমার প্রধান বাবু, টিআইসি অফ বীরপাড়া কলেজ, তাদের পেট্রনেজ এবং তাদের সহযোগিতার জন্য। তাদের ছাড়া এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করা সম্ভব হতো না। এবং আমি লাস্ট বাট নট দ্য লিস্ট আমি ধন্যবাদ জানাতে চাইছি পার্টিসিপেন্টসদের, যারা এতক্ষণ আমাদের এক্সপার্টসদের কথা শুনলেন এবং প্রশ্ন করলেন। দারুণ একটা ইন্টারঅ্যাকটিভ সেশন হলো। আমরা আবার কালকে একটা অর্গানাইজ করছি, যদিও একটু আলাদা ধরনের, একটা আইএএস প্রিপারেশন বা সিভিল সার্ভিস এক্সামিনেশন প্রিপারেশনের জন্য ছাত্রছাত্রীরা জয়েন করতে পারে। কালকে 11টার সময় এই অনুষ্ঠানটা হবে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেস ইত্যাদিতে, সেখানে আপনাদেরকে আমরা যথাযথ ইনফরমেশন দিয়ে দেব। এই বলেই আমি আজকের অনুষ্ঠানটি শেষ করতে চাইছি। আবার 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 সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবার এখানে উপস্থিতির জন্য। নমস্কার। নমস্কার।